वेलकम टू माय चैनल फान विथ फिजिक्स। तो आज के हमारे क्लास इलेवेनर एक वेरि इम्पर्टेंट चैप्टर से तरंग गति आज के आलोचना करब। तो एक्चुअली तरंग क्यी तरंग क्यों एक जगह थे अपर जगह जा टोटल डेमोस्ट्रेशन तुम्हारे माध्यम देवा आमी एक दड़ी एवं किछु बोतामे सहाज्ये तोमादेर काछे तरंगे डेमोस्ट्रेशन देव जार सहाज्ये तोमरा एकदम तरंग टोटालटाई हबे क्लियर। जे जदि एई क्लासटा एकदम प्रथम थेके शेष पर्यन्त देखो ताहले तरंग एक्चुअलि कि बा तरंग एक जायगा थेके अपर जायगाय कि करे अग्रसर होच्छे तार सम्बन्धे टोटाल क्लियर पिक्चर तोमादेर सामने चले आसबे। जे तरंग एक्चुअलि कि हय तार सम्पूर्ण सिनारियो तुम्हारे सामने चले आसबे। तो एक्चुअली ताले शुरू करछि मेन तरंग एवं तरंग चैप्टर तुम्हारे तो क्लास इलेवेने लागबेई ताछाड़ाओ क्लास टुएल्भेओ जे आछे लाइट ओई लाइटर मध्य आछे ओएव अपटिक्स ओई ओएव अपटिक्सर क्षेत्र किन्तु ये तरंग लागबे। फले तरंग खूब एक इम्पर्टेंट चैप्टर इलेवेन होक बा टुएल्भ होक। तो एक्चुअली तरंग अच्छा तरंग कि एक्चुअलि तरंग बोलते बुझा एक धरणे आंदोलन मान डिस्टारबेंस जा जड़माध्यम एक स्थान अपर स्थान स्थानान्तरित है कि माध्यम कणागुलो को स्थानच्युत है ना तेल कि बोलब एवं आर तरंगे टोटाल डेमोस्ट्रेशन तुम्हारे सामने देा है तर आगे लिखी तरंग कि एक्चुअलि तरंग हल तरंग हलो एक धरनेर आंदोलन एक धरनेर आंदोलन माने डिस्टर्बेंस तरंग हलो एक धरनेर आंदोलन माने डिस्टर्बेंस जा जड़माध्यमेर एक स्थान थेके अन्य स्थाने अग्रसर है किंतु माध्यमेर कणागुलोर कोनो स्थानच्युत है ना। जे तरंग हलो एक धरनेर डिस्टारबेंस जे एक्चुअलि जड़माध्यमेर कोनो अंश के तुमि जदि डिस्टार्ब कर दाओ डिस्टार्ब जदि डिस्टार्ब कर दाओ तबे ओई डिस्टारबेंसटाय एक जायगा थेके अपर जायगाय जाय सेटाई आमादेर तरंग। जेमन तोमरा देखबे एकटा स्थिर जलाशयेर उपर तुमि जदि प्लास्टिकेर बल बा कोनो एकटा थार्मोकल जदि रेखे दाओ जलाशय आछे स्थिर ओर उपर तुमि थार्मोकल बा प्लास्टिकेर बल राखले एबार तुमि जे एकटा ढेल फेले दाओ ओई स्थिर जलाशयेर मध्ये तबे देखते पाबे जे जे ओई तुमि जखन ढेल फेलले तखन कि ओखाने जलेर जे कणागुलो छिलो ओई कणागुलो हलो डिस्टार्ब। फले कि जखन ढेल फेलले देखबे जे एकटा ढेउ ओ ओखान थेके सृष्टि हये ओ किन्तु पाड़े पौंछाच्छे किन्तु ओई स्थिर जलाशयेर उपर राखा सेई प्लास्टिकेर बल बा थार्मोकल ओ किन्तु आप एबं डाउन करबे आप एंड डाउन करछे आप एंड डाउन। तार माने कि तुमि जखनी ढेल फेलले तखनी माध्यमेर कणागुलो डिस्टार्ब हलो ताहले एई डिस्टारबेंसटा कि ओई ढेउ आकारे माने तरंग आकारे एक जायगा थेके अपर जायगाय पौंछालो किन्तु ओई माध्यमेर कणा बोलते गेले ओई थार्मोकल बा प्लास्टिकेर बल ओ किन्तु कोनो अग्रसर घटलो ना ओ शुधु आप एंड डाउन करछे। तार माने कि जे माध्यमे कोनो अंशे शुधु डिस्टार्ब करे छेड़े दाओ तबे कि देखबे ओई डिस्टारबेंसटाई एक जायगा थेके अपर जायगाय जाच्छे किन्तु माध्यमे कणागुलो कोनो स्थानच्युत होच्छे ना एबं सेटा तरंग कि करे जाच्छे बा ओई डिस्टारबेंसटाई कि करे जाच्छे
একটা কণা অপর কি অপর কণাকে কী করে ডিস্টার্ব করছে সেটা সম্পূর্ণ আমি দেখাবো ডেমনস্ট্রেশনের মাধ্যমে। সেই জন্য একদম সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাই টোটাল তরঙ্গ সম্বন্ধে টোটাল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তরঙ্গ কি অ্যাকচুয়ালি? তরঙ্গ হলো এক ধরনের ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স যা ওই ডিস্টারবেন্সটা কী করে মাধ্যমের এক স্থান থেকে অপস্থানে স্থানান্তরিত হয় বা অগ্রসর হয়, কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো স্থানচ্যুত হয় না, এটাই আমাদের তরঙ্গ। এবং এই তরঙ্গ বিস্তারের জন্য তিনটা আমার লাগবে মেন জিনিস, এই তরঙ্গ বিস্তারের জন্য আমার তিনটা লাগে মেন ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস, সেটা হচ্ছে স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা, সেকেন্ড গতিজাড্য, অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের সংশক্তি। এই তিনটা রাশির সাহায্যেই তরঙ্গ এক স্থান থেকে অপস্থানে যাচ্ছে বা অ্যাকচুয়ালি তরঙ্গ গতি সৃষ্টি হচ্ছে। স্থিতিস্থাপকতা এবং গতিজাড্য এই দুটি ধর্মের জন্য তরঙ্গ আপ অ্যান্ড ডাউন করছে, মানে স্থিতিস্থাপকতার জন্য ওই কণা তার সাম্যাবস্থায় ফিরছে এবং গতিজাড্যের জন্য সে সাম্যাবস্থায় না থেকে সে বিপরীত দিকে যাচ্ছে, এবং সংশক্তির জন্য সে আবার তার পাশের জনকে ডিস্টার্ব করছে। তাহলে কি বললাম যে স্থিতিস্থাপকতার জন্য কোনো কণাকে ডিস্টার্ব করলে ও আবার তার প্রাথমিক অবস্থায় ফিরতে পারছে, এবং গতিজাড্যের জন্য সে প্রাথমিক অবস্থায় ফিরেও সে স্থির না হয়ে গতিজাড্যের জন্য আবার বিপরীত দিকে ফিরছে। মানে এই দুটি ধর্মের জন্য তার সাম্যাবস্থায় আসা এবং বিপরীত দিকে ফিরতে পারছে, মানে আপ অ্যান্ড ডাউন করতে পারছে, এবং সংশক্তির জন্য তার পাশের জনকেও সেই শক্তিটা ট্রান্সফার করতে পারছে বা তাকে সেই ডিস্টার্ব করতে পারছে। অ্যাকচুয়ালি এই তিনটা কী করে কাজ করছে এটাও তোমাদের একদম ডেমনস্ট্রেশনের সময় দেখানো হবে। এই তিনটা কোনো চিন্তা করার কোনো ব্যাপার নাই, এই তিনটাই কী করে ঘুরছে একটা ওয়েভ যাওয়ার ক্ষেত্রে সব তোমাদের দেখানো হবে। তাহলে তাহলে ওয়েভ, এবং অ্যাকচুয়ালি যে যেটা বললাম যে কোনো একটা পুকুরে যদি ঢেল ফেলে দাও তাহলে কী দেখবে যে ওই তরঙ্গ কিন্তু মানে ওই ঢেউটা কিন্তু পাড়ে পৌঁছাচ্ছে, কিন্তু মাধ্যমের কণাগুলো শুধু আপ অ্যান্ড ডাউন করছে। অ্যাকচুয়ালি মাধ্যমের কণাগুলো আপ অ্যান্ড ডাউন করা মানে কি? শুধুমাত্র SHM করা, তার মানে যে কোনো একটা যখন তরঙ্গ যাবে তখন কি, তখন মাধ্যমের একাধিক কণা কোটি কোটি কণা শুধু SHM করছে। কী করে? সব দেখাবো, সবই দেখাবো। যেমন তুমি একটা দেখো যে দড়ি, তুমি কোনো একটা দড়িকে, আমি এটা দড়িটাও দেখাবো যে কোনো একটা দড়িকে তুমি কোনো একটা দেওয়ালের কোনো প্রান্তে যুক্ত করলে এবং দড়ির অপর প্রান্ত তোমার হাতে আছে, এবং ওই দড়িকে যদি তুমি ডিস্টার্ব করো, সম্পূর্ণ দড়িকে ডিস্টার্ব করতে হবে না, শুধু তুমি যে প্রান্তকে ধরে আছো ওই প্রান্তকে শুধু একবার ডিস্টার্ব করো, দেখবে ওই ডিস্টারবেন্সটায় ওই দড়ির মাধ্যমে গমন করছে। মানে অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি কে, অ্যাকচুয়ালি ডিস্টারবেন্স গমন করা মানে শক্তি গমন করা, শক্তি। কেন আমি এখানে কাজ করলাম তাহলে আমার শক্তি লস হলো, ওই শক্তিটা কী হলো, এই শক্তিটায় ডিস্টারবেন্স রূপে গেল, বা অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো যে দড়িকে ডিস্টার্ব করলে ওই ডিস্টারবেন্সটাই শক্তি রূপে এক জায়গা থেকে অপজায়গায় গেল। শক্তি মানে ওখানে আবার মোমেন্টামও যায়, তার মানে অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি তরঙ্গ এক স্থান থেকে অপস্থানে যাওয়া মানে শক্তি যাওয়া, সেটা ডিস্টারবেন্স আকারে, বা মোমেন্টাম যাওয়া মানে ভরবেগ যাওয়া, তার মানে। এবং ওই দড়িকে তুমি যদি আন্দোলন করো কী দেখবে যে তোমাদের মনে হবে যে কোনো তরঙ্গ এক স্থান থেকে অপস্থানে যাচ্ছে, মানে কি অ্যাকচুয়ালি ডিস্টারবেন্সটাই এক জায়গা থেকে অপর জায়গায় যাচ্ছে, কিন্তু ওই দড়ির প্রত্যেকটা কণা কিন্তু আপ অ্যান্ড ডাউন করবে, আপ অ্যান্ড ডাউন। তুমি যখন দড়িকে যখন ডিস্টার্ব করবে কী দেখবে একটা ওয়েভ যাচ্ছে, একটা ওয়েভ যাচ্ছে, কিন্তু ওই দড়ির মধ্যে প্রত্যেকটা কণা কিন্তু আপ অ্যান্ড ডাউন করছে। তার মানে অ্যাকচুয়ালি কোনো তরঙ্গ যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা কণা কোনো স্থানচ্যুত না হয়ে একই জায়গাতে থেকে শুধু SHM করে। এমন ব্যাপার না যে অ্যাকচুয়ালি যে কোনো তরঙ্গের ক্ষেত্রে SHM করবেই না, মানে যে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রেই প্রত্যেকটা কণা কিন্তু SHM মানে সেম, মানে সরল দোলগতি কিন্তু করে না। কিন্তু তোমাদের এই ক্লাস 11-এর যে সিলেবাস সেখানে তরঙ্গ গতির ক্ষেত্রে প্রত্যেকটা কণা SHM করছে, এবং তোমাদের এই সিলেবাসে
যতগুলো তোমরা যেভাবে দিবে পরীক্ষা, তাহলে প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু তরঙ্গ এক জায়গা থেকে অপর জায়গায় অগ্রসর হওয়া মানে প্রত্যেকটা মাধ্যমের প্রত্যেকটা কণা এসএইচএম করা। কিন্তু ব্যাপার এমন না যে অলওয়েজ এসএইচএম হবে, না, কিন্তু তোমাদের সিলেবাসে অলওয়েজ এসএইচএম। সেই জন্য তোমাদের, তোমরা যে পড়বে তরঙ্গ, সেই তরঙ্গকে আমরা কী বলি, হারমোনিক ওয়েভ। হারমোনিক ওয়েভ কেন? কারণ এখানে একাধিক কণার এসএইচএম এর মাধ্যমে তরঙ্গ এক জায়গা থেকে অপর জায়গায় যাচ্ছে। এবং এবং এই যে তো এই যে তরঙ্গ, এই তরঙ্গকে আমরা ভাগ করি দুটি ভাগে, একটা হচ্ছে মেকানিক্যাল ওয়েভ, একটা হচ্ছে নন মেকানিক্যাল ওয়েভ। এবং বললাম এই তিনটা কিন্তু আমাদের, আমরা দেখব এই তরঙ্গ এক জায়গা থেকে অপর জায়গায় যাওয়া মানে এই তিনটা একসঙ্গে কাজ করা, এই তিনটাই একসঙ্গে কাজ হচ্ছে, সেটা আমরা ডেমোনস্ট্রেশনের সময় আমরা দেখব। তরঙ্গ অ্যাকচুয়ালি আমরা দুই প্রকার, একটা মেকানিক্যাল ওয়েভ, একটা নন মেকানিক্যাল ওয়েভ। কিন্তু আরেকটা ওয়েভ হয়, তাকে বলে আমরা ম্যাটার ওয়েভ বা পদার্থ তরঙ্গ। তোমরা ওটা পড়বে ক্লাস টুয়েলভে কোয়ান্টাম তত্ত্বে গিয়ে, ওটা ডি বগলি প্রকল্প থেকে এসছে, মানে ডি বগলি দিয়েছেন যে ম্যাটার ওয়েভ যে পদার্থ তরঙ্গের ন্যায় আচরণ করে, ওটা আলাদা। তোমরা এখানে কী পড়বে, তরঙ্গ দুই প্রকার, একটা হচ্ছে মেকানিক্যাল ওয়েভ, একটা হচ্ছে নন মেকানিক্যাল ওয়েভ। এবং তোমরা কিছু কিছু তোমরা তরঙ্গ দেখতে পাও আর কিছু দেখতে পাও না। যেমন দড়ির মধ্যে দড়িকে ডিস্টার্ব করলে যে তরঙ্গ যায়, তুমি সেই তরঙ্গকে তুমি দেখতে পাও। তারপর কোনো একটা পুকুরে জল, কোনো একটা পুকুরের মধ্যে ঢেল ফেললে যে ওয়েভ যাচ্ছে, তোমরা সেটাকেও দেখতে পাও, যেটা ঢেউ ওটা একটা ওয়েভ যাচ্ছে। আবার শব্দ, ও এক প্রকার তরঙ্গ, তাহলে ওকে আমরা দেখতে পাই না। আবার লাইট, লাইটও কি এক প্রকারের তরঙ্গ, তাকেও আমরা দেখতে পাই না। কিছু কিছু তরঙ্গ আমরা দেখতে পাই, কিছু দেখতে পাই না। তাই তরঙ্গ কি? তরঙ্গ হলো জাস্ট এক ধরনের ডিস্টারবেন্স, মাধ্যমে কোনো একটা অংশে ডিস্টার্ব করে ছেড়ে দাও, দেখবে যে ওটাই চলে গেছে। দেখবে যে তুমি যদি তোমার বাড়িতে যদি ঝগড়া করো তোমার মা বা বাবার সঙ্গে, যদি তুমি যদি বাড়িতে ঝগড়া করো মা বা বাবার সঙ্গে, দেখবে যে ওই ঝগড়ার কথা তুমি বিকালবেলা ঠিক তোমার বাড়ি থেকে একদম পাড়ার শেষে দোকানে যে মহিলা বসে আছে, সেই মহিলা তোমাকে বলবে যে কিরে তুই নাকি বাড়িতে আজকে ঝগড়া করেছিস, ভাঙচুর করেছিস। তার মানে কি অ্যাকচুয়ালি কি আসলে, তখন তুমি হয়ে যাবে অবাক, কী ব্যাপার? ওই লাস্টে পাড়ার কাকিমাকি, পাড়ার কাকিমা কী করে জানলো যে অ্যাকচুয়ালি তুমি যখন বাড়িতে যখন তুমি ঝগড়া করলে তখন কি যে ডিস্টার্ব হলো, ওই ডিস্টার্ব বললো তার পাশের জনকে, তার পাশের বাড়ির কাকিমা। ওই ওই পাশের বাড়ির মানে তুমি এখানে ঝগড়া করলে ওটা শুনলো কে, তার পাশের বাড়ির কাকিমা। সেই পাশের বাড়ির কাকিমা তা বললো কাকে, তার পাশের বাড়ির কাকিমাকে। সেই পাশের বাড়ি বললো তার পাশের বাড়িকে, তার পাশের বাড়ি বললো তার পাশের বাড়িকে। তাহলে এরকম কি, এরকম করতে করতে তুমি যখন ডিস্টার্ব করলে তখন কি ওই ডিস্টার্ব করলে তার তার বাড়িতে, ওই ডিস্টার্ব তার বাড়িতে, ওই ডিস্টার্ব তার বাড়িতে, মানে কি অ্যাকচুয়ালি ডিস্টারবেন্সটা কী হলো, পৌঁছালো। মানে তোমার, মানে তুমি যে ঝগড়া করলে এই ডিস্টারবেন্সটাই ওই থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, কি একদম শেষ মাথায় পৌঁছে গেছে। অ্যাকচুয়ালি তরঙ্গ মানে কি, তরঙ্গ অ্যাকচুয়ালি শুধু তরঙ্গ হলো জাস্ট অ্যাকচুয়ালি একটা ডিস্টারবেন্স, মাধ্যমে কোন একটা অংশে ডিস্টার্ব করে ছেড়ে দাও, ওই ডিস্টারবেন্সটাই যে এক জায়গা থেকে অপর জায়গায় যে গমন করছে ওটাই আমাদের তরঙ্গ। তো তরঙ্গ কি অ্যাকচুয়ালি? ডিস্টারবেন্স। তরঙ্গ যাওয়া মানে ডিস্টারবেন্স যাওয়া, কী করে? শক্তির ফর্মে বা মোমেন্টামের ফর্মে, ঠিক আছে? তাহলে এবারে ওয়েভকে আমরা ভাগ করি দুটি ক্যাটাগরিতে, যেটা আমরা মেনলি পড়ব। একটাকে আমরা বলি হচ্ছে মেকানিক্যাল ওয়েভ, মেকানিক্যাল ওয়েভ, আর এটা আমরা কী বলি, নন মেকানিক্যাল ওয়েভ। মেকানিক্যাল ওয়েভ মানে যান্ত্রিক তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ মানে এই তরঙ্গ বিস্তারের জন্য, এই তরঙ্গ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন, এই তরঙ্গ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন। আর নন মেকানিক্যাল, নন মেকানিক্যাল ওয়েভ, তাহলে এক্ষেত্রে মাধ্যমের, মাধ্যমের প্রয়োজন নেই, মাধ্যমের প্রয়োজন নেই। এই মেকানিক্যাল ওয়েভ, এই মেকানিক্যাল ওয়েভ যেমন কি হয়, সাউন্ড ওয়েভ, সাউন্ড, সাউন্ড ওয়েভ, সাউন্ড ওয়েভ কিন্তু এক জায়গা থেকে অপর জায়গায় যাওয়ার জন্য জড় মাধ্যম প্রয়োজন, জড় মাধ্যম, অবশ্যই জড় মাধ্যম, এটাও জড় মাধ্যমের প্রয়োজন নেই।
জনমাধ্যমে প্রয়োজন। সেই জন্য এই আমাদের যে তরঙ্গ, আমরা এক্ষেত্রে ক্লাস ইলেভেনে তোমাদের শুধুমাত্র আছে মেকানিক্যাল ওয়েভ, মানে আমরা শুধুমাত্র পড়ব যান্ত্রিক তরঙ্গ। ওয়েভ দুই প্রকার, মেকানিক্যাল নন মেকানিক্যাল, আর আরেকটা আছে ম্যাটার ওয়েভ, সেটা আলাদা জিনিস, সেটা তোমরা পড়বে কোয়ান্টাম তত্ত্বে পড়বে। তো মেকানিক্যাল ওয়েভ নন মেকানিক্যাল ওয়েভ, মেকানিক্যাল ওয়েভ মানে যে তরঙ্গ বিস্তারের জন্য জড় মাধ্যম প্রয়োজন তাকে বলি মেকানিক্যাল ওয়েভ, আর যে তরঙ্গ বিস্তারের জন্য বা অগ্রসর হওয়ার জন্য কোনো জড় মাধ্যম প্রয়োজন নেই তাকে আমরা বলি নন মেকানিক্যাল ওয়েভ। এবং সাউন্ড ওয়েভকে আমাদের মেকানিক্যাল ওয়েভ মানে যান্ত্রিক তরঙ্গ, আর এটা লাইট ওয়েভ, লাইট ওয়েভ হচ্ছে আমাদের নন মেকানিক্যাল ওয়েভ। কেন? এখানে কিন্তু এই লাইট ওয়েভ প্রোপাগেট করার জন্য কিন্তু মাধ্যম প্রয়োজন দরকার নেই, যেমন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে সূর্য এবং পৃথিবী, তাহলে কি সূর্য থেকে পৃথিবীতে আলো আসছে, সূর্য এবং পৃথিবীর কি মাঝখানে অনেক অনেক শূন্য স্থান, মানে অনেক ফাঁকা স্থান রয়েছে, মানে কি সূর্য এবং পৃথিবীর মধ্যে জড় মাধ্যম অনেক জায়গাতে নাই, কিন্তু তবুও কি তবুও সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাচ্ছে। তার মানে যে আলো কি এক প্রকারের নন মেকানিক্যাল ওয়েভ, যেটা মাধ্যম দিয়েও যেতে পারে আবার মাধ্যম ছাড়াও যেতে পারে। তাহলে লাইট কি আমাদের নন মেকানিক্যাল ওয়েভ, এবং সাউন্ড হচ্ছে আমাদের অবশ্যই মেকানিক্যাল ওয়েভ। সাউন্ড মেকানিক্যাল ওয়েভ এবং সাউন্ড ওয়েভ বলে তার চ্যাপ্টারই আছে, তখন তারা পড়বে যে সাউন্ড ওয়েভ কী করে কী করে প্রোপাগেট করছে। যাই হোক, কিন্তু আমাদের তাহলে নন মেকানিক্যাল ওয়েভ পড়তে হবে, নন মেকানিক্যাল ওয়েভও পড়তে হবে, কিন্তু আমাদের মেন ক্লাস ইলেভেনের সিলেবাসে শুধুমাত্র তোমরা পড়বে মেকানিক্যাল ওয়েভ মানে যান্ত্রিক তরঙ্গ। তোমরা শুধুমাত্র ক্লাস ইলেভেনের সিলেবাসে কী পড়বে? যান্ত্রিক তরঙ্গ। আর নন মেকানিক্যাল ওয়েভ ক্লাস টুয়েলভে আছে, যাকে আমরা বলি তো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। অ্যাকচুয়ালি লাইট কি? লাইট তো এক প্রকার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এবং এই যে এই মেকানিক্যাল ওয়েভ, তাহলে এই মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে এই যে বললাম না যে ডিস্টারবেন্স, তো ডিস্টারবেন্স, তো এই মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টারবেন্স কী হয়? মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টারবেন্স কী হয়? এই মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টারবেন্স হয় কণার সরণ, কণার চাপ কমা হচ্ছে ঘনত্ব। মানে কি যে মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে, তার মানে অ্যাকচুয়ালি ওয়েভ যাওয়া মানে কি ডিস্টারবেন্স যাওয়া, তাহলে এই মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টারবেন্স যাওয়া মানে কে যাওয়া? সেটা নয় সরণের ডিস্টারবেন্স, মানে একজন সরণ করলো ফলে পাশের জন্য কি সেম কি ভাবে ডিস্টার্ব হয়ে সরণ করলো। তার মানে অ্যাকচুয়ালি মেকানিক্যাল ওয়েভ মানে যে তরঙ্গ যাওয়ার জন্য মাধ্যম প্রয়োজন, মানে অ্যাকচুয়ালি তরঙ্গ যাওয়া মানে হচ্ছে ডিস্টারবেন্স যাওয়া। তাহলে এখানে এই মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টারবেন্স রূপে কে যায়? সরণের ডিস্টারবেন্স হতে পারে, চাপের ডিস্টারবেন্স হতে পারে, আবার ঘনত্বের ডিস্টারবেন্স হতে পারে। তোমাদের সরণের ডিস্টারবেন্সও বলবো যে সরণ মানে ডিসপ্লেসমেন্ট ডিস্টার্ব হলে কী করে ওয়েভ যাচ্ছে, মানে ওয়েভ কী করে যাচ্ছে, অ্যাকচুয়ালি ওয়েভ মানে কী ডিস্টারবেন্স যাওয়া, তাহলে সরণ ডিস্টার্ব হলে কী করে ওয়েভ যাচ্ছে, প্রেশার চাপ ডিস্টার্ব হলে ওয়েভ কী করে যাচ্ছে, আর ডেন্সিটি ডিস্টার্ব হলে কী করে ওয়েভ যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি যে মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টার্ব আমরা কাকে করি? ডিসপ্লেসমেন্টে করি, প্রেশারকে করি এবং ডেন্সিটি করি। তাহলে এদেরকে কি এদেরকে ডিস্টার্ব করা মানে ওগুলোই এক জায়গা থেকে অপর জায়গায় অগ্রসর হচ্ছে। এবং নন মেকানিক্যাল ওয়েভ মানে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ক্ষেত্রে ডিস্টার্ব কে হয়? ইলেকট্রিক ফিল্ড অ্যান্ড ম্যাগনেটিক ফিল্ড। এই নন মেকানিক্যাল ওয়েভের ক্ষেত্রে ডিস্টার্ব কে হয়? ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড। দেখবে যে যখন ক্লাস যখন টুয়েলভে পড়বে তখন হচ্ছে লাইট ওয়েভ কিন্তু যে ইলেকট্রিক ফিল্ড কাঁপছে, ইলেকট্রিক ফিল্ড ওর ডিস্টার্ব হচ্ছে এই বরাবর এবং ম্যাগনেটিক ফিল্ড এই বরাবর। এই বরাবর কে? এই বরাবর ডিস্টার্ব হচ্ছে ইলেকট্রিক ফিল্ড আর এই বরাবর ম্যাগনেটিক ফিল্ড। তাহলে ই ভেক্টরও কাঁপছে, বি ভেক্টরও কাঁপছে, তাহলে ওরা পারপেন্ডিকুলার কাঁপছে এবং ওদের আবার পারপেন্ডিকুলার লাইট ওয়েভ গমন করছে বা অগ্রসর হচ্ছে। তো এটা আমাদের ক্লাস টুয়েলভে আছে। তাহলে মেনলি আমরা কী বলবো ক্লাস ইলেভেনের সিলেবাসে, যে মেকানিক্যাল ওয়েভ মানে যান্ত্রিক তরঙ্গ, যে তরঙ্গ বিস্তারের জন্য জড় মাধ্যম প্রয়োজন, এবং এখানে ডিস্টার্ব কী হয়? সরণ হয়, চাপ হয় এবং ঘনত্ব হয়।
ক্লিয়ার? এবার তোমরা মেনলি দেখো যে এবার তোমাদের দেখাবো যে একটা দড়ির মধ্যে কি করে ওয়েভ যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি যে দড়িকে আমরা ডিস্টার্ব করলে কি করে ওই ডিস্টারবেন্সটায় দড়ির এক স্থান থেকে অপস্থানে যাচ্ছে। এবার তোমরা সেই দড়িটা দেখো এবং সেই দড়ি দেখার পর তোমরা দেখবে যে ওই বোতামের মাধ্যমে, মানে ওই দড়িটাকেই ওই দড়ির মধ্যেই প্রত্যেকটা কণাকে যদি আমরা ধরি, ওই দড়ির মধ্যেই প্রত্যেক যদি কণাকে ধরি, তবে কণাগুলো কীভাবে যাচ্ছে। তাহলে এবার তোমরা দেখো যে হচ্ছে দড়ির মধ্যেই ডিস্টারবেন্স কী করে যাচ্ছে ওয়েভ ফর্মে, এবং একদম বোতাম দিয়ে দেখবে ওই দড়ির মধ্যে প্রত্যেকটা কণা কী করে ডিস্টার্ব হচ্ছে। এবার তোমরা ওটা দেখো। যে অ্যাকচুয়ালি এখানে যে বোতামগুলো যে আটকানো আছে, তাহলে এই বোতামগুলো ধরো যে এক একটা দড়ি, মানে অ্যাকচুয়ালি এই বোতামগুলো টোটাল একটা আছে দড়ি। এই দড়ির মধ্যে এই প্রত্যেকটা বোতাম হচ্ছে এক একটা কণা, এবং এই প্রত্যেকটা কণার মধ্যে কে কাজ করছে, সংশক্তি বল কোয়েসি ফোর্স ওদের মধ্যে কাজ করছে। এর জন্য ও এর সঙ্গে এ অ্যাটাচে আছে, ওর সঙ্গে ও অ্যাটাচ করে আছে, এর সঙ্গে ও অ্যাটাচ করে আছে, তাহলে প্রত্যেকের সঙ্গে একটা সংশক্তি বল কাজ করছে। এবার আমি যখন এই দড়িকে তোমাদের দেখানো হয়েছে, এই দড়িকে যখন আমি এই একবার নামালাম, দুবার, তিনবার, চারবার, মানে অ্যাকচুয়ালি আমি একবার কী করলাম, অসিলেট করলাম। তাহলে একবার অসিলেট করলে, তাহলে আমি এই দড়ির মধ্যে একবার অসিলেট করলে, তাহলে আমি দড়িকে ডিস্টার্ব করলাম। তবে এই একবার অসিলেট করার জন্য দড়িতে যে ডিস্টার্ব সৃষ্টি হলো, তাহলে ওই ডিস্টার্বটা কী করে এক স্থান থেকে অপস্থানে অগ্রসর হচ্ছে সেটাই আমরা মেনলি দেখাবো। যে অ্যাকচুয়ালি যে দেখো, আমি যখনই প্রথম কী প্রথম এই কণা আছে এই দড়ির, আমি প্রথম কী প্রথম তাকে করবো ডিস্টার্ব তার ফার্স্টের কণাকে। এবং তোমরা আগেই দেখতে পেলে যে একটা দড়ির মধ্যে একটা দড়িকে যখন আমি ডিস্টার্ব করলাম, তখন যে ফার্স্টে আছে ও ফার্স্টে হলো ডিস্টার্ব, ওই ডিস্টার্বটাই কী কিছুক্ষণ পর একদম শেষ প্রান্তে গিয়ে পৌঁছলো তোমরা দেখতে পেলে। তাহলে প্রথম ডিস্টার্ব কী হবে, যা যে আছে সামনে, তাহলে ওকে ফার্স্টে করবো ডিস্টার্ব। তাহলে ওকে ডিস্টার্ব করার জন্য ও করে পাশে জনকে ডিস্টার্ব, সে করবে তার পাশে জনকে ডিস্টার্ব, সে করবে তার পাশে জনকে ডিস্টার্ব। দেখো কী করে হচ্ছে, যে এই জিনিসটা বুঝতে পারলে, যাতে তোমরা ওয়েভ একদম বুঝতে পারো যে ওয়েভ কী করে যাচ্ছে, এবং ওয়েভ যাওয়া মানে শক্তি যাওয়া, কিন্তু মাধ্যমের কণাগুলো শুধু একই স্থানে থাকা, মানে কণাগুলো কোনো স্থানচ্যুত হয় না, শুধু কণাগুলো শুধু নিজেরা এসএইচএম করছে। সেটা কী করে করছে, যে এটা ভালো করে দেখলে তোমার ওয়েভ সম্বন্ধে টোটাল সিনারিওটা হয়ে যাবে কনসেপ্ট ক্লিয়ার। দেখো তাহলে প্রথম কণাকে যখন আমি এই দড়িকে যখন আমি ডিস্টার্ব করবো, তাহলে প্রথম যে কণা সে প্রথমে আমি ডিস্টার্ব, তাহলে ওকে আমি নামালাম। তাহলে যদি ওকে নামাই, এই যে এই একটা ব্লু লাইন, এই একটা ব্লু লাইন, এই দুটা ব্লু লাইন বলতে কী বোঝাচ্ছে, এই দুটা ব্লু লাইন বলতে বোঝাচ্ছে এই কণাটা তার ম্যাক্সিমাম স্মরণ হবে এতটা পর্যন্ত, মানে অ্যাকচুয়ালি যে এই যে দড়িটা আছে, তাহলে এই দড়িটা ম্যাক্সিমাম, যদি বলি এখান থেকে যে এই দড়িটা ম্যাক্সিমাম নামবে এতটা, এটাই। তাহলে কি এখান থেকে দড়ি নামলো, উঠলো, উঠলো, নামলো, তার মানে তার এখান থেকে দড়ি নামলো, উঠলো, উঠলো, নামলো, তাহলে এটা হলো একটা কমপ্লিট অসিলেশন। যে এই ব্লু লাইন, এই ব্লু লাইন আর এই ব্লু লাইন, এটা বলতে বোঝাচ্ছে কণাটার ম্যাক্সিমাম স্মরণটা। তাহলে আমি দেখাচ্ছি একদম পার্ট পার্ট করে। তাহলে প্রথম যখন একে করলাম অসিলেট, তখন তাহলে ফার্স্টে এ নামলো, তাহলে এই কণাটা ফার্স্টে নামলো কত, হাফ নামলো, এই কণা ফার্স্টে নামলো হাফ। আর ও ছিল এখানে, তাহলে প্রথমে কি, তাহলে প্রথমে কী ছিল, প্রথমে এটা হাফ নামলো, এটা আমি দেখাচ্ছি চিহ্ন যে ও হাফ নামলো। তাহলে এ হাফ নামার জন্য, তাহলে এবার এর সঙ্গে একে, এর সঙ্গে এ কী আছে, সংশক্তি। এই যে আমি যখন, আমার এই হাতকে যখন উঠাবো, তখন দেখবে যেহেতু এই হাতের সঙ্গে এর হাতের কী সংশক্তি আছে, তা যখন এই হাত উঠবে তখন তার সঙ্গে
ए কেও নিয়ে উঠবে, তাহলে কি আমি কিন্তু এই হাতকে উঠাচ্ছি, যদি এই হাতকে যদি এই হাতকে উঠাই তাহলে এই হাতকে উঠাবে, আর যখন আমি যখন এই হাতকে যখন নামাবো তখন কি হবে, এই হাত একে নামাবে, যখন এ যখন নামছে তখন এর কণার সঙ্গে মানে এটাটাকে টোটাল দড়ি, তাহলে প্রত্যেকটা কি এই দড়ির প্রত্যেকটা কণার সঙ্গে সংশক্তি কাজ করছে, তাহলে যেহেতু ও নামছে তাহলে যেহেতু এর সঙ্গে ও সংশক্তি আছে, তাহলে যখন এ নামছে তখন ওকে নামাবে, যেমন যেমন হচ্ছে তোমার মধ্যেও সংশক্তি আছে, তোমাদের বন্ধুদের মধ্যে সংস্কৃতি আছে, যে যদি কোথাও হলো ঘুরতে যাওয়া যখন তোমরা কোথাও মেলা হলো যে তখন তোমরা ফোন করে বলবে যে চ আমিও যাবো, তাহলে ও যাবে, তুই না গেলে আমি যাবো না, তার মানে অ্যাকচুয়ালি ওদের মধ্যে কী কাজ করে সংস্কৃতি, আমি যাবো ফলে ও যাবে, আমি না গেলে ও যাবে না, মানে অ্যাকচুয়ালি তাহলে তাহলে এবার তোমাদের মধ্যে একটা সংস্কৃতি কাজ কাজ করছে, তাহলে যখন এ যখন নামছে তখন ওকে নিয়ে নামাচ্ছে, তাহলে এ যখন হাফ নামলো তাহলে এও কি এও সামান্য পরিমাণ হলো ডিস্টার্ব, খুব সামান্য পরিমাণ হলো ডিস্টার্ব, ফলে এও হাফ নামলো, এও হাফ নামলো, এও হাফ নামলো, এ সম্পূর্ণ নামবে না, কেন, কারণ যখন যখন এ যখন নামলো মানে এ অলরেডি শক্তি পেয়ে গেছে, তাহলে এ ওকে শক্তি ট্রান্সফার করছে, তার মানে ও এখনও সম্পূর্ণ শক্তি পায়নি, তাহলে এ নামলো যত ও তার থেকে সামান্য পরিমাণ কম নামবে, এবং তাহলে এ যখন নামলো তাহলে এর জন্য একে কান ধরে টেনে নামালো, তাহলে এর জন্য এ হলো ডিস্টার্ব, তাহলে এবার নেক্সট কি নেক্সট এ আরও হাফ নামলো, কেন ও ম্যাক্সিমাম কত ম্যাক্সিমাম নামবে এতটা বলে পড়বেন, তাহলে এ আরও হাফ নামলো, তাহলে এ যদি আরও যদি হাফ নামে তাহলে কী হবে, তাহলে এ যেহেতু আরও হাফ নামলো তাহলে ওকেও আরও টেনে আরও হাফ নামাবে, তাহলে এ আরও হাফ পরিমাণ নামলো, এবার এ যদি নামে তাহলে আবার এর সঙ্গে এর কি সংশক্তি কাজ করছে, তাহলে ও নামার জন্য তাহলে ওকেও টেনে হাফ নামাবে, একেও টেনে হাফ নামাবে, একেও টেনে এই হাফ পরিমাণ নামালো, তাহলে হাফ পরিমাণ হচ্ছে এই নাম এই নামালো হাফ, কেন, কারণ এবার এর শক্তি এখানে হচ্ছে ট্রান্সফার, এবার এর শক্তি এখানে হচ্ছে ট্রান্সফার, তাহলে ও তো এখানে সম্পূর্ণ শক্তি পায়নি, সম্পূর্ণ তো দেয়নি, ফলে ও হাফ নামলো, ফলে এবার এ নামার জন্য তাহলে এবার এর সঙ্গে এর সংশক্তি কাজ করছে, তাহলে আবার এর জন্য এ হবে ডিস্টার্ব, তাহলে এবার দেখো এবার এবার এই কণা কী করবে, এবার এই কণা এবার উপর দিকে উঠবে, কেন, আমি তোমাদের আগে বললাম যে অ্যাকচুয়ালি ওয়েভ এক জায়গা থেকে অপর জায়গায় যদি যেতে হয় তবে তিনটা ধর্ম কাজ করে, একটা হচ্ছে ইলাস্টিসিটি, সেকেন্ড গতিজাড্য অ্যান্ড থার্ড হচ্ছে সংশক্তি, কী কী বললাম তিনটা, একটা হচ্ছে ইলাস্টিসিটি ধর্ম কাজ করে, কোনো একটা ওয়েভ এক জায়গা থেকে অপর জায়গায় গেলে তিনটা মেন ধর্ম কাজ করে, একটা ইলাস্টিসিটি, সেকেন্ড গতিজাড্য অ্যান্ড থার্ড হচ্ছে সংশক্তি, কোহেসিভ এখানের মধ্যে কাজ করবে, কী করে দেখো, এবার যখনই এই কণাটা যখন নামছে তখন এই দড়ির মধ্যে অবশ্যই ইলাস্টিসিটি ধর্ম আছে, শুধুমাত্র এই দড়ি বলে না, যে কোনো কঠিন পদার্থ, যে কোনো তরল পদার্থ এবং যে কোনো গ্যাসীয় পদার্থের মধ্যে কিন্তু এই ইলাস্টিসিটি প্রপার্টি কাজ করে, তোমাদের অলরেডি ইলাস্টিসিটি আমার পড়ানো হয়ে গেছে, অলরেডি ভিডিও দেওয়া আছে যে অ্যাকচুয়ালি ইলাস্টিসিটি কঠিনের মধ্যেও কাজ করে, তরলের মধ্যেও কাজ করে, আবার গ্যাসের মধ্যেও কাজ করে, তাই যখনই এ এটা তো কঠিন বা গ্যাস হোক না কেন, তরল হোক না কেন, যে কোনো তো কেন, আমাদের শব্দ তরঙ্গ, এই শব্দ তরঙ্গ তো গ্যাসীয় মাধ্যমেও যায় আবার তরল মাধ্যমেও যায় আবার কঠিন মাধ্যমের মধ্যেও যেতে পারে, তো এবার তার মানে যে অ্যাকচুয়ালি তাহলে ও যখন নামলো তাহলে এই দড়ির মধ্যে একটা ইলাস্টিসিটি প্রপার্টি কাজ করছে, তাহলে এবার এ যখনই নামলো তখনই কি তখন এই দড়ির মধ্যে যে ইলাস্টিসিটি প্রপার্টি আছে তাহলে কী করবে, ওই ইলাস্টিসিটি প্রপার্টি ওর অবস্থান পরিবর্তনে বাধা দিবে, তাহলে একে যখনই ও যখন নামবে তখনই ওর অবস্থান পরিবর্তন বা আকার পরিবর্তন বা আকৃতি পরিবর্তন তার ইত্যাদি পরিবর্তন করার বিরুদ্ধে ওর এগেন্স্ট থেকে কাজ করবে, একটা প্রত্যানায়ক বল কাজ করবে বা একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, যে প্রতিক্রিয়া বল ওকে তার সাম্যাবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন কণাটি নিচের দিকে নামছে তখন ওর উপরে যে প্রত্যানায়ক বল ওর ওর কী কাজ, ও যখনই তার অবস্থান চেঞ্জ করছে বা আকার ও আকৃতি চেঞ্জ করছে তখন ওই পদার্থের মধ্যে উপস্থিত তার ইলাস্টিসিটি প্রপার্টি ওর অবস্থান পরিবর্তনের বিরুদ্ধে বাধাদান করছে, কিন্তু ও তবুও নিচের দিকে নামছে কিন্তু ইলাস্টিক প্রপার্টি ওর এগেনস্টে কাজ করছে কিন্তু তবুও নামছে, তার মানে কি এই কণা তার ইলাস্টিসিটি প্রপার্টির বিরুদ্ধে কাজ করছে, তার মানে বিরুদ্ধে কাজ করার জন্য এই যে এই কণার মধ্যে একটা পোটেনশিয়াল এনার্জি জেনারেট করছে, এবার যত ও নামছে নিচের দিকে তত তো ওই পদার্থের বিকৃতি ঘটছে, তার মানে ওর এগেনস্টে একটা প্রত্যানায়ক বল কাজ করবে যে ওকে আগের অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওর নামছে কিন্তু প্রত্যানায়ক বল ওর এগেনস্টে কিন্তু কাজ করছে, তার মানে ও যত নামছে তত প্রত্যানায়ক বল আস্তে আস্তে কাজ করছে
উপর দিকে, তার মানে ওই কিন্তু মানে এই কণাটা কিন্তু সেই প্রত্যানক বলে বিরুদ্ধে কাজ করছে, তাহলে ওর মধ্যে কে সৃষ্টি হবে, একটা পোটেনশিয়াল এনার্জি জেনারেট করছে আস্তে আস্তে, এবং যত নামছে তত তো পোটেনশিয়াল এনার্জি বাড়ছে, কিন্তু যেহেতু প্রত্যানক বল ওর গতির বিরুদ্ধে কাজ করছে ফলে বেগ আস্তে আস্তে কমছে, এবং ওর এই পয়েন্টে এসে ওর বেগ কত হলো শূন্য, ফলে বেগ শূন্য হওয়া মানে কি, তাহলে ও ম্যাক্সিমাম স্মরণ করলো এতটা, যাকেই আমরা বলি সেই কণার বিস্তার বা সর্বোচ্চ স্মরণটা। তাহলে এখানে ওর উপর এখন কে কাজ করছে, প্রত্যানক বল, কেন ও যত নিচের দিকে নামছিল তত ইলাস্টিসিটি প্রপার্টি ওকে টানছিল উপরের দিকে, এবার ও তত ইলাস্টিসিটি প্রপার্টির ফোর্সের এগেনস্টে কাজ করেছিল, ফলে ওর মধ্যে বেগটা আস্তে আস্তে কমেছিল, এবং এই পয়েন্টে এসে বেগ হলো জিরো, তাই স্মরণ হলো ম্যাক্সিমাম, এটা হচ্ছে সর্বোচ্চ বিস্তার, কিন্তু যেহেতু ইলাস্টিসিটি ফোর্সের এগেনস্টে কাজ করেছে সেহেতু ওর মধ্যে একটা পোটেনশিয়াল এনার্জি গেন করেছে, ফলে এবার যেহেতু ওর উপর পোটেনশিয়াল এনার্জি আছে এবং যেহেতু ওর উপর ইলাস্টিসিটি প্রপার্টি এবার ওকে উপর দিকে টানছে, ফলে এবার কোন দিকে উঠবে, তাহলে এবার উপর দিকে উঠবে, মানে এখানে বেগ কত শূন্য, বাট পোটেনশিয়াল এনার্জি কত ম্যাক্সিমাম, কেন ও প্রত্যানক বলের বিরুদ্ধে কাজ করেছে, বাট এখানে কি ওর প্রত্যানক বল ম্যাক্সিমাম, ফলে ওকে এবার উপর দিকে তুলবে, তাহলে এবার তাহলে ইলাস্টিসিটি প্রপার্টি ওকে কী করছে, তার সাম্যাবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাহলে একে উপর দিকে তুলল, তাহলে এবার যদি ওকে যদি উপর দিকে তুলে তাহলে একে এবার উপর দিকে তুললো, তাহলে এবার এ কী করবে, তাহলে এবার কিন্তু উপর দিকে না, একে এবার কিন্তু আরও হাফ নামলো, মানে ও কি এখান থেকে হাফ উঠলো আর এবার হাফ হচ্ছে নামবে, এ কিন্তু হাফ নামবে, এ হাফ এবার নামবে, এবার হাফ ওর নামবে, কেন নামবে, কেন নামবে, কারণ এর শক্তিটাই কি এখানে হচ্ছে ট্রান্সফার, তাহলে এ এর শক্তি এর কাছে ট্রান্সফার হওয়ার জন্য, তাহলে ও এই শক্তি নিয়ে যে পরিমাণ নেমেছিল তাহলে ওই সেম শক্তি এ পেয়েছে, এবং আমরা কী জানি, এবং আমরা জানি যে ইলাস্টিসি মানে কোনো কোনো কণা এসএসএম করলে ওর মোট এনার্জি কত হয়, হাফ এম ইন্টু ওমেগা স্কোয়ার এ স্কোয়ার, তার মানে এই কণা যা শক্তি পেয়েছে সেম শক্তি কি এও পাবে, কেন শক্তিটা তো একে ট্রান্সফার করেছে, তাহলে এ ওই সেম শক্তি নিয়ে যদি এ পর্যন্ত উঠতে পারে এবং তাহলে সেম শক্তি এ পেয়েছে, তাহলে এও কি সেম শক্তি পাওয়ার জন্য, তাহলে ও কি সেম এ পর্যন্তই উঠবে, কিংবা তুমি দেখো যেহেতু ওর এর সঙ্গে কি এর সঙ্গে এর সংশক্তি কাজ করছে, যখন নামছিল তখন নেমে নামাচ্ছিল, মানে ও যখন নামছিল তখন একে নামাচ্ছিল, এবার যখন উঠবে তখন ওকে নিয়ে উঠবে, এ যখন নামছিল তখন ওকে ওকে নিয়ে নামছিল, এবার যখন উঠছে তখন ওকে নিয়ে উঠবে, এই যে দেখো যে বুঝতে পারবে যে এই যে আমার হাতটা দেখো, এই আমার হাতে যে কবজিটা আছে, এই হাতের কবজিটা দেখো আমার হাতের কবজি কিন্তু সর্বোচ্চ পয়েন্টে আছে, কিন্তু আমার এই কবজি কিন্তু এখনও সর্বোচ্চ পয়েন্টে পৌঁছায়নি, তাহলে এই আমার আমার হাতের এই কবজি, এই যে আমাদের আমার যে রাইট হ্যান্ড ওর কবজি কিন্তু আছে পিকে, মানে সর্বোচ্চতে আছে, কিন্তু আমার লেফট হ্যান্ডের কিন্তু কবজি এখনও পিকে যায়নি, এবার যখনই ও যখন পিকে উঠলো, এবার যখন নামছে তখন যখন নামছে তখন এই আমার যে লেফট হ্যান্ড, তাহলে ওর এবার কবজি কিসে আছে, পিকে আছে, তাই তো, এবার এই হাতে যখন কবজি যখন পিকে আছে মানে এ যখন উঠছে তখন ওকে নিয়ে উঠাচ্ছে, আর যখন নামছে তখন ওকে নিয়ে নামাচ্ছে, তার মানে কি এখন আমার এই হাত এই এই হাত কিসে আছে, পিক পয়েন্টে আছে, আর এ কিন্তু পিকে এখনও পৌঁছায়নি, ওকে নিয়ে উঠাচ্ছে, এবার যখন নামছে তখন এবার এ নামছে, বাট এবার আমার এই হাতের কবজি কি পিকে আছে, পিক পয়েন্টে আছে, সর্বোচ্চ পয়েন্টে আছে, তাহলে এ যখন উঠছে, এ যখন উপর দিকে উঠছে তখন আমার এই লেফট হ্যান্ডকে নিয়ে উঠছে, কেন সংশক্তি, এবার যখন নামছে তখন কি লেফট হ্যান্ডকে নিয়ে নামছে, সেম যখন এ যখন নামছিল তখন ওকে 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 নিয়ে নামছিল, যখন উঠবে তখন ওকে নিয়ে উঠবে, ওকে নিয়ে উঠবে, তাহলে এ হাফ উপরে উঠলো, ফলে এ হাফ নিচে নেমে উঠাবে, নামলো, ফলে এও কি তাহলে এও তাহলে এবার যেহেতু এ নামলো ফলে কি এবার এর সঙ্গে এ সংশক্তি, তাহলে এবার আরও সামান্য পরিমাণ হাফ পরিমাণ নামবে, যেহেতু এবার এ নামলো তাহলে কি এবার এর সঙ্গে এর কী আছে সংশক্তি, তাহলে এও কি এ আরও হাফ পরিমাণ কী হবে নামবে, দেখো তাহলে কে এ করলো একে ডিস্টার্ব, এ কর যেহেতু ও নামলো ফলে এ ওকে নামলো, তাহলে ওর জন্য এ হলো ডিস্টার্ব, এবার যেহেতু এ নামছে ফলে ওকে নিয়ে নামাচ্ছে, ফলে এর জন্য এ হলো ডিস্টার্ব, এবার যখন এ নামলো তখন ওকে নিয়ে নামলো, তাহলে এর জন্য এ হলো ডিস্টার্ব, এবার যখন এ যখন নামছে তখন একে নামাবে, তাহলে এর জন্য এ হলো এ বল এ এখন কী হবে ডিস্টার্ব হবে, তাহলে এবার নেক্সটের ক্ষেত্রে তাহলে এ হাফ উঠলো, এ হাফ নামলো, এ হাফ নামলো, এ হাফ নামলো, এ নামতে যাবে কেবল, এবার নেক্সটে তাহলে ও আরও হাফ উপরে উঠলো, এ আরও হাফ উপরে উঠলো, তাহলে যেহেতু যেহেতু এ হাফ উপরে উঠলো তাহলে এর সঙ্গে এর কি সংশক্তিতে ওকে নিয়ে উঠাবে, তাহলে এও হাফ পরিমাণ উঠবে, এও তাহলে এবার হাফ পরিমাণ উপরে উঠবে, তাহলে যেহেতু এ হাফ উপরে উঠলো তাহলে ওকে নিয়ে উঠাবে,
सेम ए जखन नामलो तखन एके निये नामलो जखन ए जखन उठलो तखन ओके निये उठलो ताहले आबार एर संगे एर संशक्ति ताहले ए जखन उठबे तखन ओके निये उठबे बा एर कि सेम शक्ति आबार ए पाबे तार माने ताहले एबार ए हाफ परिमाण नामबे তাই তো যখন এ যখন উঠছে তখন ওকে নিয়ে উঠবে সেম যখন এ এ এ যখন উঠছে এ যখন উপরে উঠছে এই কোণাটা তখন একে নিয়ে উপরে উঠছে আবার তার মানে এ ওকে নামিয়ে উঠাচ্ছে তাই যেহেতু এ নামছে ফলে এর জন্য এ নামবে ফলে এবার এ তাহলে আরও হাফ পরিমাণ হচ্ছে নামলো এ যখন হাফ পরিমাণ নামলো তাহলে এর সঙ্গে এর সংশক্তি তাহলে এ এও আরও হাফ পরিমাণ নামবে এও এবার আরও হাফ পরিমাণ নামলো তার মানে কি এ একেগুলো ডিস্টার্ব তাহলে এবার এ যখন হাফ নামলো তাহলে এবার এর জন্য এও নামা স্টার্ট করবে তাহলে এও নামা স্টার্ট করবে ওটা আমি দেখাচ্ছি নেক্সটে এবার এ নেক্সটকে কী হবে এ আরও হাফ পরিমাণ উঠল অ্যাকচুয়ালি তোমাকে এটা দেখাচ্ছে একদম স্লো মোশনে কিন্তু অ্যাকচুয়ালি কি এটা তো হচ্ছে খুব র্যাপিডলি হচ্ছে না এই একবার করলাম তাহলে ওটাই জেরো ডিস্টার্বটা গেল ওই ডিস্টার্বটা কী করে আস্তে আস্তে জেনারেট করছে ওটাই আমি একদম দেখাচ্ছি খুব স্লো মোশনে তাহলে এ হাফ উঠল হাফ উপরে উঠল তাহলে যেহেতু ও উঠল তাহলে এবার সামান হাফ উপরে উঠবে এবং তার আগে বলে দিই তার আগে একটা জিনিস বলা হলো না তাহলে ও তো ছিল এখানে তাহলে এ তাহলে কেন আরও উপর দিকে উঠলো দেখো যখন এখানে কি ছিল যখন এখানে ছিল হচ্ছে বেগটা শূন্য বাট পটেনশিয়াল কি ম্যাক্সিমাম তাহলে যত উপর দিকে উঠছিল তত কি ওর পটেনশিয়াল এনার্জি কমছে তাহলে সেই পটেনশিয়াল এনার্জি যাবে কোথায় সেই পটেনশিয়াল এনার্জিটাই আস্তে আস্তে কাইনেটিক এনার্জিতে করছে কনভার্ট তাহলে কাইনেটিক এনার্জি বলতে কী বোঝায় হাফ এম ভি স্কোয়ার তাহলে হাফ কনস্ট্যান্ট এম কনস্ট্যান্ট তাহলে উপর দিকে যত উঠছে তত পটেনশিয়াল কমছে কাইনেটিক বাড়ছে একদম সম্পূর্ণ এসএইচএমের মতো তাহলে যত উপরে উঠছে তত পটেনশিয়াল তত কি তত পটেনশিয়াল আস্তে আস্তে কমছে কাইনেটিক বাড়ছে তাহলে কাইনেটিক এনার্জি বাড়ছে মানে কি ওর বেগ আস্তে আস্তে বাড়ছে এবং এই একদম এটা কি আমাদের সাম্যাবস্থান তাহলে সাম্যাবস্থানে ওর পটেনশিয়াল কত হবে জিরো তার মানে কী হবে পটেনশিয়াল জিরো মানে ওই টোটাল পটেনশিয়াল এনার্জিটাই একদম সম্পূর্ণভাবে কি ওর কাইনেটিক এনার্জিতে হয়ে গেছে কনভার্ট মানে কি মানে তা যত উপর দিকে উঠছে তত তো পটেনশিয়াল কমছে বাট কাইনেটিক এনার্জি বাড়ছে মানে বেগ আস্তে আস্তে বাড়ছে এবং এই পয়েন্টে এসে ওর বেগ কী হবে ম্যাক্সিমাম ফলে বেগ ম্যাক্সিমাম হওয়ার জন্য গতিজারদের জন্য বেগ ম্যাক্সিমাম ফলে কী ফলে গতিজারদের জন্য কী করবে ও এখানে থামতে পারবে না ও আরও উঠবে সেম এর যা ঘটছে তাহলে এরও কি সেম ঘটনা ঘটছে তাহলে তাহলে এ এখানে কী হলো বেগ কী হলো ম্যাক্সিমাম ফলে ও উঠল তাহলে এ হাফ উঠল তাহলে ওকেও টেনে হাফ উঠালো তা যেহেতু এবার এ উঠলো তাহলে একে নিয়ে উঠাবে তাহলে এ আরও হাফ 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 উঠবে এ তাহলে এবার হাফ উঠবে তাহলে এবার এ যদি হাফ যদি উঠে এ যদি হাফ উঠে তাহলে কি তাহলে এবার এ এর সঙ্গে এবার এর সংশক্তি তাহলে এ হাফ উঠলো মানে তাহলে ওকে নিয়ে উঠাবে তাহলে এ তাহলে এবার আরও হাফ নামবে তাহলে আরও হাফ হচ্ছে নামবে হলো তা যেহেতু ও নামলো তাহলে এবার ওর সঙ্গে এর সংশক্তি তাহলে এবার একে আরও হাফ নামাবে তাহলে দেখো তাহলে এবার এর সঙ্গে এর কী আছে সংশক্তি তাহলে যেহেতু এ নামলো তাহলে এবার একে করবে ডিস্টার্ব তাহলে এবার আরও
এবার আরো হাফ নামবে। নামলো, তাহলে এ এখানে বেগ কি জিরো কি না? তো বেগটা এখনো শূন্য হয়নি, কেন? শক্তি সংরক্ষণ। তাহলে ও এতটা পরিমাণ নামলো, তাহলে ও এতটা পরিমাণ পটেনশিয়াল এনার্জি গেন করেছে, তাহলে যখন উঠলো তাহলে কি সেম ও কাইনেটিক এনার্জি লাভ করলো? তাহলে এবার সেম কি সেম কাইনেটিক এনার্জি এবার ওর পটেনশিয়াল হবে কনভার্ট। এবার দেখো, এবার যখন এখানে কী হলো, এই কণার বেগ হলো ম্যাক্সিমাম, ফলে গতিজারদের জন্য ও আরও উপর দিকে উঠলো। তাহলে যত এবার দেখো যত উপর দিকে উঠছে আবার কে কাজ করছে? এবার যত উপর দিকে উঠছে তত কি আবার এর উপরে কাজ করছে হচ্ছে ইলাস্টিসিটি প্রপার্টি। এবার যত উপর দিকে উঠছে কেন, ইলাস্টিসিটি প্রপার্টির কী কাজ? তার সাম্যাবস্থানে ফিরিয়ে নিয়ে আসা। কিন্তু কিন্তু গতিজারদের জন্য ওখানে থামতে পারলো না, ফলে কি ও এবার উপর দিকে উঠছে, বাট এবার আবার ইলাস্টিসিটি প্রপার্টি কি ওকে নিচের দিকে নামাচ্ছে, ফলে ও আবার যত উপর দিকে উঠছে তত কি তত ইলাস্টিসিটি প্রপার্টি ওর এগেনস্টে কাজ করছে। মানে বেগ কি ওর আস্তে আস্তে বেগ কমছে, মানে মানে কাইনেটিক এনার্জি মানে গতিশক্তি কমছে। তাহলে ওটাই যাচ্ছে কোথায়? ওটাই তো আবার পটেনশিয়াল এনার্জিতে হচ্ছে কনভার্ট। তাহলে ও হাফ উঠলো, তাহলে এও কি এও তাহলে আরও হাফ উপরে উঠবে, তাহলে এও হাফ উপরে উঠলো, তাহলে এর জন্য তাহলে এও হাফ উপরে উঠলো। কেন প্রত্যেকটার মধ্যে কী কাজ করছে? সংশক্তি। তাহলে এ উঠলো, তাহলে একেও আরও হাফ টেনে উঠাবে। তাহলে যদি ও উঠলো তাহলে ওকে নিয়ে উঠবে, তাহলে এ আরও হাফ নামবে। দেখো প্রত্যেকটা কণা কিন্তু একবার করে পিকে পৌঁছাচ্ছে, কেন প্রত্যেকটার মধ্যে কি শক্তি তো সেম যাচ্ছে না? তাহলে প্রত্যেক তাহলে প্রত্যেকটা কণা সেম শক্তি পাচ্ছে, মানে তাহলে প্রত্যেকটা কণা তাহলে সেম এই নামবে। তাহলে এ হাফ নামলো, তাহলে একে তাহলে হাফ নামবে, তাহলে এ আরো হাফ নামলো। তাহলে এই যেহেতু এ নামলো, তাহলে আবার এর সঙ্গে এর সংশক্তি, তাহলে আবার এ এবার ওকে টেনে নামাবে, তাহলে এ তাহলে আবার আরও হাফ নামলো। হলো, তাহলে এবার এর এবার কী হবে? এখানে আবার যত উপরে উঠছিল তত ইলাস্টিসিটি প্রপার্টি ওকে টেনে নামানোর চেষ্টা করছিল, তাহলে বেগ কমছিল, তাহলে এখানে তাহলে কি ওর যা ছিল শক্তি সেম শক্তি নিয়ে এ পরিমাণ বিস্তার উঠলো, মানে স্মরণ উঠলো, তত কি বেগ আস্তে আস্তে কমছে, কেন প্রত্যেক বল ওর এগেনস্টে কাজ করছে ইলাস্টিসিটি প্রপার্টির জন্য। তাহলে এখানে আবার বেগ কত হলো? ম্যাক্সিমাম। বাট পটেনশিয়াল কি বেগ এখানে কী হলো? এখানে বেগ হলো জিরো। তা যত উপর দিকে উঠছে ও যত উপর দিকে উঠছে যত উপর দিকে উঠছে তত তো ওর ইলাস্টিসিটি প্রপার্টির জন্য কি ওর প্রত্যানবলকে নিচের দিকে নামানোর চেষ্টা করছে, মানে বেগ যেহেতু ওকে দিচ্ছে বাধা, ফলে বেগ আস্তে আস্তে কমছে, তাহলে এখানে বেগ কত হলো? ম্যাক্সিমাম। বাট ও আবার যখন কি ওঠার সময় যেহেতু ও আবার
প্রত্যানক বলে বিরুদ্ধে কাজ করেছে তাহলে এবার ওর মধ্যে আবার পটেনশিয়াল এনার্জি গেইন করেছে তাহলে এখানে কি হলো পটেনশিয়াল হলো ম্যাক্সিমাম বাট এখানে এবার কি যেহেতু বেগ শূন্য তাহলে এখানে শুধু একমাত্র কে কাজ করছে পটেনশিয়াল ম্যাক্সিমাম এবং একমাত্র কাজ করছে তার ইলাস্টিসিটি প্রপার্টি তাহলে ওকে আবার কি করবে তার আগের অবস্থায় নিয়ে আসার চেষ্টা করবে তাহলে একে এবার আরো হাফ নামাবে একে হাফ নামাবে একে হাফ নামালো এ যদি হাফ নেমে যায় তাহলে কি তাহলে এ তাহলে এবার হাফ আর উঠবে কেন এ যখন উঠছিল তখন ওকে নিয়ে উঠবে আর যখন নামছে তখন ওকে নিয়ে নামবে তাহলে এ নামলো হাফ তাহলে উঠলো হাফ তাহলে এবার তাহলে এও তাহলে কি তাহলে এবার এ যেহেতু উঠছে তাহলে এবার ওকে নিয়ে উঠবে তাহলে এ আরও হাফ উপরে উঠলো যদি এ উঠলো তাহলে এও তাহলে একে হাফ টেনে উঠাবে তাহলে এও তাহলে হাফ উপরে উঠবে কেন ও উঠলো মানে ওকে নিয়ে ওকে নিয়ে উঠবে আরও হাফ উপরে উঠলো যেহেতু ও উঠলো যেহেতু এ উঠলো তাহলে ওকে নিয়ে উঠবে তাহলে এ আরও হাফ নামবে দেখো তাহলে প্রত্যেকটা কণা কিন্তু এক সময় পিকে পৌঁছাচ্ছে তাই তো সবাই বলছে যে আপনার টাইম আয়েগা প্রথমে এ নেমেছিল তারপর এ তারপর এ তাহলে প্রত্যেকের সময় আসবে সবাই বলছে আপনার টাইম আয়েগা আমরাও নামবো এই হাফ নামলো তাহলে ওকে টেনে টেনে হাফ না হাফ নামাবে হাফ নামালো তাহলে এবার তাহলে এও তাহলে হাফ তাহলে এবার তাহলে এও তাহলে হাফ হাফ নামবে কেন যেহেতু ও নামলো তাহলে ওকে একে টেনে হাফ হাফ নামাবে টেনে এবার হাফ নামাবে টেনে আরও হাফ নামালো তাহলে এবার এর জন্য এ কী হলো ডিস্টার্ব তাহলে ও হাফ না এও নামতে যাবে এবার নেক্সট নেক্সটে কী হবে তার এবার যেহেতু ওকে নামাচ্ছে মানে কি নামাচ্ছে মানে পটেনশিয়াল আস্তে আস্তে কমছে মানে কি ওর কাইনেটিক আস্তে আস্তে বাড়ছে কেন ও যখন নামার সময় কিন্তু এবার বাহ্যিক বলে দাঁড়ায় নামছে তাহলে কি এবার ওর পটেনশিয়ালটা আস্তে আস্তে লস হচ্ছে তাই তো দেখো এই যে এই মার্কার যখন আমি যখন ওঠাবো তখন কি ওকে যখন উঠাচ্ছি তখন ওর এই ওজনের এগেনস্টে উঠাচ্ছি তাহলে শক্তিকে ওর মধ্যে জেনারেট করছে এবার এবার ও যখন নামছে তখন কি এবার ও বাহ্যিক বলে দাঁড়ায় নামছে তার মানে এবার ওর পটেনশিয়াল আস্তে আস্তে কমছে মানে এর পটেনশিয়াল কমছে তার মানে ওর কাইনেটিক বাড়ছে তাই ও যখন নামছে তখন কিন্তু বাহ্যিক বলে দাঁড়ায় নামছে সে বাহ্যিক বলটাকে প্রত্যানক বল মানে ওর ইলাস্টিসিটি প্রপার্টির জন্য যেটা এসছে তাহলে ওর নামছে মানে কি বাহ্যিক বলে দাঁড়ায় নামছে ফলে এর কি এবার শক্তি আস্তে আস্তে কমছে কোন শক্তি পটেনশিয়াল কমছে তার মানে কি ওর কাইনেটিক আস্তে আস্তে বাড়ছে আবার দেখো তাহলে বেগ বাড়ছে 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 তাহলে এবার এবার এখানে এসে কী হলো এখানে কী হবে এখানে আবার বেগ কী হবে ম্যাক্সিমাম তাহলে ও এবার যত নামলো তাহলে ওকে নিয়ে নামাবে তাহলে এও আরও হাফ নামলো এও আরও হাফ নামলো এ হাফ নামলো তাহলে এ তাহলে হাফ উপরে উঠবে দেখো প্রত্যেকটা কণা কিন্তু পিক পয়েন্টে পৌঁছাচ্ছে হাফ নামলো তাহলে যেহেতু এ হাফ নামলো ওকে নিয়ে নামবে তাহলে ও হাফ উপরে উঠলো যেহেতু ও উপরে উঠছে তাহলে সংশোধন তাহলে এও হাফ উপরে উঠবে এও হাফ উপরে উঠবে তাহলে যদি ও উঠলো তাহলে ওকে হাফ উপরে উঠাবে এ উঠলো তাহলে ওকেও উঠাবে টেনে তাহলে ও উঠলো তাহলে ওকে নিয়ে উঠাবে তাহলে ও এবার হাফ নামবে দেখো তাহলে প্রত্যেকে কিন্তু একবার একবার কিন্তু পিকে পৌঁছাচ্ছে সবারই সময় আসছে তাহলে ও নামলো তাহলে একেও তাহলে টেনে নামাবে একটু টেনে হাফ নামালো হাফ নামালো তাহলে এবার তাহলে এও কি তাহলে এও তাহলে এবার তাহলে এই নামতে কেবল যাবে এও কেবল নামতে যাবে এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ তাহলে এও তাহলে এবার হাফ নামতে যাবে এই তা দেখো তো দেখো তো একটু ভালো করে দেখো এই কণাটা অসিলেট করলো কবার একবার একে এক নামালাম এক নামালাম একে এক নামালাম উঠালাম উঠালাম নামালাম তাহলে একবার একে কী করলাম এই দড়ির এই কণাকে মানে একদম ফার্স্টের কণাকে আমি একবার করলাম অসিলেট তাহলে একবার অসিলেট করলে কে তৈরি হলো একটা ওয়েভ তৈরি হলো আমি কিন্তু কিচ্ছু করিনি আমি কিচ্ছু করিনি শুধু আমি কী করলাম এর জন্য এ হলো ডিস্টার্ব এর জন্য এ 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 ডিস্টার্ব আবার এর জন্য এ ডিস্টার্ব নেক্সট কেসে এবার এ একে করবে ডিস্টার্ব আবার এ একে করবে
ডিস্টার্বটা দেখো তাহলে আমি যদি একবার আন্দোলন করার জন্য মানে একে যদি একবার ডিস্টার্ব করার জন্য ওই ডিস্টার্বেন্সটা কী হলো গমন করলো, তাহলে ওই ডিস্টার্ব একে তাহলে একে একবার অসিলেট করার জন্য ওই ডিস্টার্বেন্সটাই কী নিল ফর্ম, একটা ওয়েভ ফর্ম নিল। তাহলে তাই দেখো তাহলে এই ডিস্টার্বটা ওর কাছে কী করতে করতে ও পৌঁছাচ্ছে, মানে ও প্রোপাগেট করছে। তাহলে কে যাচ্ছে দেখো তো কণাগুলো তো শুধু এই যে এই কণা শুধু কী করছে, ও তো কোনো স্থান পরিবর্তন করছে, মানে ও তো নিজে কোনো স্থানচ্যুত হচ্ছে না, শুধু ও শুধুমাত্র একই জায়গায় শুধু আপ অ্যান্ড ডাউন করছে। তার মানে কি যে মাধ্যমের কোনো একটা কণাকে ডিস্টার্ব করলে সেই ডিস্টার্বটাই কী হয় জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে অগ্রসর হয়, কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো স্থানচ্যুত হয় না। মানে এটাই আমাদের ওয়েভ, যে কোনো যদি ওয়েভ তৈরি করতে হয় তো এই মাধ্যমে কোনো একটা কণাকে সে ডিস্টার্ব করে দাও, তাহলে ওই ডিস্টার্বটাই আস্তে আস্তে যাচ্ছে কীভাবে তরঙ্গ হিসাবে, মানে অ্যাকচুয়ালি শক্তিটাই প্রোপাগেট করছে, মোমেন্টটা মানে ভরবেগটাই প্রোপাগেট করছে। দেখো আমি কিন্তু কিচ্ছু করিনি, আমি শুধুমাত্র ডিস্টার্ব করেছি, তাহলে একে একবার অসিলেট করার জন্য দেখো একটা ওয়েভ ফর্ম করে গেছে। তাহলে ও নামছে উপরে উঠছে নামছে। তাহলে এও কী করবে, তাহলে এও এবার নামতে যাবে, যে আছে এও কি, এও নামতে যাবে তাই না, এও নামতে কেবল যাবে, কেন এর জন্য ও কি ডিস্টার্ব হবে, তাহলে ও নামতে যাবে, এই তো না, তাহলে ও নামতে যাবে, ও নেমে গেছে, তার মানে কি ও কিন্তু অলরেডি স্থানচ্যুত হয়ে গেছে, তাহলে ও এবার নামতে যাবে কেবল। ক্লিয়ার তাহলে দেখো, তাহলে আমি কিন্তু কিচ্ছু করিনি, আবার বলছি আমি কিচ্ছু করিনি, আমি শুধু একবার দড়িকে একবার শুধু এই দড়িকে এই অসিলেট করলাম, নামলো উঠলো শুধু একবার অসিলেট করার জন্য কে তৈরি হলো, একটা ওয়েভ তৈরি হলো। তাহলে কি এবার আমি যদি অসিলেট করা যদি বন্ধ করে দিই, মানে আমি কী করলাম একে একবার দুবার কিংবা চারবার এই একবার করে যদি থামিয়ে দিই, তাহলে কী দেখবো, তাহলে ও তো থেমে গেল, তাহলে কেন ওর আমি দিলাম থামিয়ে মানে কি, তাহলে ওর কাছে আর কোনো শক্তি নাই, তাহলে এও থেমে যাবে কিন্তু ওকে ডিস্টার্ব কিন্তু করতেই থাকবে। তার মানে কি, তার মানে হচ্ছে একে একবার অসিলেট করার জন্য যে ওয়েব তৈরি হলো সেই ওয়েবটাই ও কিন্তু এভাবে প্রোপাগেট করতে করতে চলে যাবে। তাহলে আশা করি বুঝতে পারলে যে মাধ্যমের কোনো একটা কণাকে যদি ডিস্টার্ব করা হয় তবে ওই ডিস্টার্ব কী হবে, ওকে করবে ডিস্টার্ব। দেখো মেন কিন্তু প্রত্যেকটা কণা কিন্তু তার পাশের জনকে ডিস্টার্ব করতে গিয়ে গেছে। এবার নেক্সট কী হবে, এ নামবে ফলে একে নামাবে, এও নামবে ফলে এর জন্য ও নামবে। তাহলে কী হচ্ছে, তাহলে তো ডিস্টার্বটাই যাচ্ছে, কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো হচ্ছে কি স্থানচ্যুত, মাধ্যমের কণাগুলো কিন্তু স্থানচ্যুত কিন্তু হচ্ছে না, অ্যাকচুয়ালি এটাকে আমাদের ডিস্টারবেন্স। এবং একটু শুধু মনে রাখো যে এই কণা এবং এই কণা, দেখো এই কণা কি নামতে যাচ্ছে এবং ঠিক ওই মুহূর্তে এও যাবে নামতে। যদি বলি যে এবার আমি শক্তিটা আমি কন্টিনিউয়াসলি আমি প্রোপাগেট করছি, মানে আমি শক্তি কন্টিনিউ দিতে যাচ্ছি একদম কন্টিনিউ, তাহলে কী দেখবো, তাহলে দেখবো যে এরকমই কন্টিনিউয়াসলি শক্তিটা ট্রান্সফার হতেই থাকবে। তার মানে তাহলে এবার এ যখন নামতে যাচ্ছে তখন এও কি নামতে যাচ্ছে, দেখো এই একে একবার অসিলেট করার জন্য এই ডিস্টার্বটা কী হলো, এই ডিস্টার্বটা প্রোপাগেট করছে। এবার এ যখন নামতে যাচ্ছে ঠিক তেমনই, তাহলে ওই এর সেম কি সেম অবস্থায় এই কণা নামতে যাচ্ছে। তার মানে কি অ্যাকচুয়ালি একটা ওয়েব যাচ্ছে, কিন্তু এটা তোমাকে রাখতে হবে মাথায় যে ওয়েব যাচ্ছে, প্রত্যেকটা কণা ডিস্টার্ব হচ্ছে, কিন্তু প্রত্যেকটা কণা কিন্তু সেম টাইমে ডিস্টার্ব হয়নি, এ আগে ডিস্টার্ব, ও পরে ডিস্টার্ব, ও তার উপরে ডিস্টার্ব। তাহলে এ যখন নামতে যাচ্ছে, এ নামার সময় ওই ডিস্টার্বটা এবার এর কাছে পৌঁছে গেছে, তাহলে এ যখন নামতে যাচ্ছে তখন ওই কি ডিস্টার্বটা ওকে এখন নামাচ্ছে। মানে অ্যাকচুয়ালি কি, তাহলে একটা ওয়েভ ফর্ম করছে, কিন্তু প্রত্যেকটা কণা কিন্তু ওদের নিজস্ব রিদেমে ও কিন্তু কম্পিত হচ্ছে, মানে এ সিস্টেম করছে, এমন না যে সবাই একসঙ্গে, না, কারণ এ আগে হয়েছে ডিস্টার্ব, তারপরে। তার মানে অ্যাকচুয়ালি কি ওয়েভ যাচ্ছে মানে কিছুর মাধ্যমে কণাগুলো ডিস্টার্ব
হয়ে গেছে মানে ডিস্টারবেন্স যাচ্ছে মানে কণাগুলো কোনো স্থানচ্যুত হচ্ছে না শুধু কণাগুলো শুধুমাত্র একই স্থান শুধু এসএইচএম করছে কিন্তু এটা যে যে প্রত্যেকটা কণার কিন্তু সমান সময়ে কিন্তু সমান স্মরণ যায়নি এ স্মরণ এখন শূন্য এর এই স্মরণ এর এই স্মরণ এই স্মরণ ও স্মরণ শূন্য এর এই স্মরণ এর স্মরণ মানে প্রত্যেকটা কণায় ডিস্টার্ব হয়েছে কিন্তু প্রত্যেকটা কণা কিন্তু সমান স্মরণ যায়নি কিন্তু ওর মধ্যে দেখো এবং এ কি আছে দুটা কিন্তু আছে সমদশায় সমদশা বলতে কি বোঝায় এও নামতে যাচ্ছে এও নামতে যাচ্ছে তাহলে এর এখানে কি বেগটা ম্যাক্সিমাম তাহলে ওকে বেগ হবে ম্যাক্সিমাম স্মরণ শূন্য এরও স্মরণ শূন্য এর ত্বরণ শূন্য এরও ত্বরণ শূন্য এখানে আপাতত কোনো ইলাস্টিসিটি বল কাজ করেনি এখানে বল কাজ করেনি কেন ও নাম থেকে বলে যাচ্ছে এরও ডিরেকশন নিচের দিকে এরও ডিরেকশন নিচের দিকে তাহলে এই দুটা কণাকে আমি কী বলবো সমদশা দেখো এই একটা ওয়েভের ক্ষেত্রে দেখো এই একটা ওয়েভের ক্ষেত্রে মানে একে একে একবার অসিলেট করলে নামালাম উঠালাম উঠালাম নামালাম মানে একে একবার অসিলেট করার জন্য একমাত্র এই কণা এবং এই কণা কিসে আছে সমদশায় তার মাঝখানে তাহলে এই কণা এবং এই কণার মাঝখানে আর কোনো কণা কিন্তু সমদশায় নাই দেখো এর স্মরণ আলাদা এর স্মরণ আলাদা এর উপরে এর নিচে এর উপরে এর নিচে দেখো আবার দেখো আবার দেখো এরা আবার আছে বিপরীত দশায় দেখো এখানে কি এখানে বেগ হচ্ছে বাড়ছে এখানে বেগ কমছে আবার এ এ কী আছে আবার অপোজিট ফেজে আছে এ এ এ এ আবার অপোজিট ফেজে আছে মানে অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি এখান থেকে যে দেওয়ালের ডিস্টার্বটা তাহলে একমাত্র এই ডিস্টার্ব একবার অসিলেট করার জন্য এই কণা এবং এই কণা কী আছে একমাত্র সমদশাই তার মানে এই কণা এবং এই কণা কি সমদশা এবার তোমাকে কি এবার তোমাকে কী কী জানতে হবে যে পূর্ণ তরঙ্গ কাকে বলবো পূর্ণ তরঙ্গ তারপর তরঙ্গ দৈর্ঘ্য তারপর পর্যায়কাল তারপর কম্পাঙ্ক তরঙ্গ বেগ বিস্তার এবং দশা তাহলে প্রথম দেখো প্রথম আমরা একটা পূর্ণ তরঙ্গ কাকে বলবো পূর্ণ তরঙ্গ বলতে বোঝায় এই যে কণাকে একবার অসিলেট করার জন্য সমদশায় কে কে আছে এই কণা এবং এই কণা কী আছে সমদশায় অ্যাকচুয়ালি পূর্ণ তরঙ্গ বলতে বোঝায় তরঙ্গ গতির ক্ষেত্রে সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকেই আমরা বলি পূর্ণ তরঙ্গ তার মানে দেখো তাহলে এই একবার অসিলেট করার জন্য এই কণা এবং এই কণা কিসে আছে এই একবার অসিলেট করার জন্য এই কণা এবং এই কণা কিসে আছে সমদশায় আছে তাহলে এই দুটি সমদশা সম্পন্ন কণা কারণ এরও বেগ যা এরও বেগ তাই এরও তরণ এরও তরণ এরও স্মরণ এরও স্মরণ এরও অভিমুখ এরও অভিমুখ সেম তাহলে এই দুটি কণা কি সমদশা সম্পন্ন তাহলে কোন তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকে আমরা বলি একটি পূর্ণ তরঙ্গ তাহলে পূর্ণ তরঙ্গ কাকে বলবো কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকে আমরা কী বলবো একটি পূর্ণ তরঙ্গ তার মানে কি তাহলে এই যে তাহলে এই কণা এবং এই কণা এই দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী কে আছে এই যে এই যে এই যে তরঙ্গটা আছে এই যে তরঙ্গটা তাহলে এটাকে আমরা কী বলবো একটি পূর্ণ তরঙ্গ তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকেই বলি পূর্ণ তরঙ্গ এবার তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলবো তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলবো একটি পূর্ণ তরঙ্গে যে দৈর্ঘ্য তাকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য যাকে আমরা ল্যামডা ডে লিখি ল্যামডা তার মানে কি তার মানে এখান থেকে এখানে তাহলে এখান থেকে এখানে তার মানে কি এই এই কণা এই কণা কি সমদশা তাহলে এদের মধ্যবর্তী তরঙ্গ মানে একটি পূর্ণ তরঙ্গ তাহলে এই পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য তার মানে কি এখান থেকে এতটা তাই তো তাহলে এই পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য তাকে আমরা কী বলি ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য তাহলে একটি পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য তাকে আমরা কী বলি তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা এবার পর্যায়কাল পর্যায়কালকে কী বলে পর্যায়কাল বলতে বোঝায় যে একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় নেয় মানে এখানে যে ডিস্টার্ব করলাম এই ডিস্টার্বটায় তার সমদশা পয়েন্টে পৌঁছাতে যে সময় নেয় তাকে আমরা কী বলবো তার পর্যায়কাল ক্লিয়ার তাহলে পর্যায়কাল আমরা কী বলবো যে একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় নেয় দেখো তাহলে এ যে যখন হলো ডিস্টার্ব তাহলে এ তো তাহলে এ যে সময় হলো ডিস্টার্ব তাহলে এ তো সেম সময়ে ডিস্টার্ব হয়নি তাহলে এই ডিস্টার্বটায় এখানে যেতে যে সময় লাগলো মানে এই সমদশা সম্পন্ন কণা
মধ্যবর্তী তরঙ্গ মানে পূর্ণ তরঙ্গ, এই একটি পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্য মানে তরঙ্গ দৈর্ঘ্য, এবং এই একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হওয়ার জন্য যে সময় লাগে, তার মানে কি এই ডিস্টার্বটাই ঠিক তার সমদশায় পৌঁছাতে যে সময় লাগে তাকে আমরা কি বলি পূর্ণ সরি পর্যায়কাল, তাই তো? তার মানে তুমি যদি হিসাব করো তো এখানে এখানে আমি যখন ডিস্টার্ব করলাম এই ডিস্টার্বটাই এখানে যেতে তোমাদের ঘড়ি অনুযায়ী যে সময় লাগলো তার মানে কি সেম সময় কি ও আবার সেই সমদশায় পৌঁছালো, তাহলে সেই সময়কে আমরা কী বলবো পর্যায়কাল। তাহলে পর্যায়কালকে বলবো যে একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় লাগে তাকে আমরা কী বলি পর্যায়কাল। এবার কম্পাঙ্ক, কম্পাঙ্ক তোমরা এর আগেও শুনেছো, কম্পাঙ্ক বলতে বোঝায় এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে, তার মানে কি এটা মানে একটি পূর্ণ তরঙ্গ, তাহলে এরকম একটা দুটা তিনটা, তাহলে এরকম এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে আমরা বলি কম্পাঙ্ক। যদি বলি এক সেকেন্ডে দশটা এরকম মানে এরকম এক সেকেন্ডে এরকম দশটা ফর্ম হয়েছে, মানে এক সেকেন্ডে এরকম দশটা হয়েছে ফর্মেশন, তাহলে আমরা কী বলবো, তাহলে আমরা বলবো যে ওই তরঙ্গের কম্পাঙ্ক দশ, মানে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে তাকে আমরা বলি কম্পাঙ্ক। এবার বিস্তার, বিস্তার বলতে কী বোঝায় যে তরঙ্গ গতির ক্ষেত্রে মাধ্যমের বা জড় মাধ্যমের কণার যে সর্বোচ্চ সরণ তাকে আমরা বলি বিস্তার, তার মানে কি তাহলে এই কণার সর্বোচ্চ সরণ কত, এই যে এটা, বা এখান থেকে আবার এটা, এই যে এটা, তাহলে আমরা বিস্তারটাকে বলি যে তরঙ্গ গতির ক্ষেত্রে মাধ্যমের কোনো কণার সর্বোচ্চ যে সরণ তাকে আমরা বলি বিস্তার, তাই তো? এটা বা এটা আমাদের বিস্তার। এবার তরঙ্গ বেগ, তরঙ্গ বেগ বলতে কী বোঝায় যে তরঙ্গ বেগ বলতে বোঝায় দেখো আমরা কী জানি, আমরা জানি যে বেগ মানে হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স বাই টাইম। তাহলে এবার টিকে যদি আমরা ওয়ান করে দিই, টি ওয়ান করলে ভি কত হবে, এক্স, আর অ্যাকচুয়ালি এখানে আমরা ক্যাপিটাল ভি লিখি, ক্যাপিটাল ভি, ক্যাপিটাল ভি মানে এক্স বাই টি, তাহলে টি ওয়ান হলে তাহলে ক্যাপিটাল ভি মানে কত হবে এক্স। তাহলে আমরা তরঙ্গ বেগ কাকে বলি, যে একক সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলি তরঙ্গ বেগ, তাই তো? কারণ বেগ মানে সরণ বাই সময়, তাই তরঙ্গ বেগ মানে তরঙ্গের সরণ বাই সময়, সময় এক হলে যেটাই তরঙ্গ বেগ ওটাই সমান কার সঙ্গে, তরঙ্গের যে সরণের সঙ্গে। তার মানে এখান থেকে এটা মানে কি এই যে ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স প্রোপাগেট করা মানে তরঙ্গ প্রোপাগেট, মানে তরঙ্গ প্রোপাগেট করা, ডিস্টারবেন্স যাওয়া মানে তরঙ্গ যাওয়া মানে তরঙ্গের সরণ হওয়া। তাহলে একক সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কিন্তু তরঙ্গ বেগ। তাহলে জানলাম কী কী, জানলাম যে পূর্ণ তরঙ্গ জানলাম, এবং একটি পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য মানেই তরঙ্গ দৈর্ঘ্য জানলাম মানে ল্যামডা ওয়েভ লেন্থ, তারপর একটি পূর্ণ তরঙ্গ এই একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় লাগে তাকে আমরা কী বলি পর্যায়কাল, এবং এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে আমরা বলি এক সেকেন্ডে যতগুলো হবে তাকে আমরা কী বলি কম্পাঙ্ক, এবং কম্পাঙ্কের একক কী হয় হার্জ বা সিপিএস, সাইকেল পার সেকেন্ড বা সেকেন্ড ইনভার্স, তোমরা জানো। এবং বিস্তার কাকে বলে, যে কোনো কণার সর্বোচ্চ সরণকে আমরা বলি বিস্তার, আর তরঙ্গ বেগ মানে ডিস্টারবেন্স যাওয়া মানে তরঙ্গ যাওয়া মানে তরঙ্গের সরণ হওয়া। তাহলে একক সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কি তরঙ্গ বেগ। এবং দশা আছে, এবং দশাটা এখন বলবো না, তোমার দশা এবং দশা পার্থক্য নিয়ে একটা আলাদাই ক্লাস হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে তরঙ্গ কী করে প্রোপাগেট করছে। তাহলে এক জায়গা থেকে অপর জায়গায় তরঙ্গ যাওয়া মানে কি জাস্ট ডিস্টারবেন্স যাওয়া, তাহলে প্রত্যেকটাকে কণা একে অপরকে ডিস্টার্ব করছে। এবং দেখো, এবং তরঙ্গ গতির ক্ষেত্রে তিনটা মেন ভৌত রাশি আছে, একটা ইলাস্টিসিটি, একটা গতিজাড্য এবং একটা সংশক্তি। তাহলে ইলাস্টিসিটি কী করছে, যখনই ওকে আমি স্থানচ্যুত করছি তখনই ইলাস্টিসিটি প্রপার্টি ওকে আগের অবস্থায় নিয়ে আসার চেষ্টা করছে, এবং নিয়ে আসলো কিন্তু এখানে কি সাম্যাবস্থায় বেগ কি ম্যাক্সিমাম, ফলে কি ফলে গতিজাড্যের জন্য আবার উপর থেকে ফিরছে। তার মানে অ্যাকচুয়ালি ওকে বিচ্যুত করলে ওকে সাম্যাবস্থায় নিয়ে আসছে কে, ওর ইলাস্টিসিটি প্রপার্টি, কিন্তু ওকে আবার উপর দিকে কে উঠাচ্ছে, তার গতিজাড্য। তার মানে ইলাস্টিসিটি প্রপার্টি এবং গতিজাড্যের জন্য কী করছে, ও সাম্যাবস্থায় ফিরছে, ফিরে নিয়েও কি ও আবার তার স্থানচ্যুত হচ্ছে। তার মানে কি যে ইলাস্টিসিটি প্রপার্টি এবং গতিজাড্যের জন্যই ও সাম্যাবস্থায় ফিরছে, এবং কি সাম্যাবস্থায় ফিরে নিয়ে ও কিন্তু আপ ডাউন করছে। তার মানে ও আপ ডাউন করছে কেন,
দুটার জন্য, একটা হচ্ছে ইলাস্টিসিটি প্রপার্টি আর সেকেন্ড হচ্ছে ওর গতিজাদ্য, এবং এবং সংশক্তি কী, এবং এর সঙ্গে ওর সংশক্তি কাজ করার জন্য ও পাশের জনকে করছেন ডিস্টার্ব, তাহলে আবার সেম ও কী, তাহলে এবার ওর মধ্যে কি এবার কী আছে, ইলাস্টিসিটি প্রপার্টি প্লাস জাদ্য, ফলে এবার ও সেম করছে, তাহলে এবার এর জন্য ওখানে কী হচ্ছে সংশক্তি, তাহলে এবার এও কি সেম সেম করছে। তাহলে তিনটা মেন, যে ইলাস্টিসিটি প্রপার্টি, গতিজাদ্য এবং সংশক্তি, এই তিনটার জন্য কিন্তু ওয়েভ এক জায়গা থেকে অপর জায়গায় প্রোপাগেট করছে, কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো স্থানচ্যুত হচ্ছে না, শুধু শুধুমাত্র কণাগুলো শুধু এসএইচএম কমপ্লিট করছে, ক্লিয়ার? এবং তুমি যদি আরও করো, তুমি যদি আরও করো, তাহলে কিন্তু এটা টোটাল একটা ওয়েভ ফর্ম করবে, সেটা আমি তোমাকে দেখাচ্ছি। তাহলে এবার এ নামলো, এ আরও হাফ হাফ নামলো, তাহলে এও তাহলে আরও হাফ হাফ নামবে, তাহলে এও তাহলে আরও হাফ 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 নামবে, তাহলে এটা হাফ উপরে উঠবে, তাহলে এও হাফ উপরটি উঠবে, এও হাফ উপরটি উঠবে, তাহলে এও হাফ উপরটি উঠবে, নামবে এবার, নামবে তাহলে হাফ নামলো, আর এবার নামে যাবে, বলো এবার হাফ আর নামলো, তাহলে তাহলে এও হাফ হাফ নামলো, তাহলে এও হাফ নামলো, এও হাফ নামলো, এবার হাফ হাফ উঠলো, এ উপরে উঠলো, সব কাজ কাজ করছে সংশক্তি, তাহলে তাহলে আরও হাফ উপরে উঠবে, তাহলে তাহলে হাফ উপরে উঠবে, তাহলে হাফ নামবে, এবার হাফ নামবে, এবার হাফ নামলো, তাহলে এবার তাহলে হাফ নামে যাবে, তাহলে এবার ব্যাক করবে, ব্যাক করবে উপরে, এটা হাফ নামবে, এও হাফ নামবে, এও হাফ নামবে, এ হাফ নামবে, এ হাফ উঠবে, এ হাফ উঠবে, তাহলে হাফ উপরে উঠবে, এও হাফ উপরে উঠবে, এবার হাফ নামবে, হাফ নামবে, হাফ উপরে উঠবে, হাফ নামবে, আর এও হাফ নামে যাবে, এ হাফ উঠলো, এ হাফ উঠবে, এবার হাফ নামবে, এ হাফ নামবে, এ হাফ নামবে, এ হাফ নামবে, এ হাফ উঠবে, এ তাহলে হাফ উপরে উঠবে, এ হাফ উঠবে, এ হাফ উঠবে, এ হাফ নামবে, হাফ নামবে, এ হাফ নামবে, এও হাফ নামবে, বলো এবার আমি উঠাবো একদম ডবল করে, ডবল মানে একদম উপরে উঠলো ডবল, তাহলে একদম ডবল উঠলো, তাহলে ওটা ডবল উঠবে, মানে এখানে হবে, তাহলে ডবল উঠবে, তাহলে এখানে হবে, তাহলে ডবল ডবল মানে নামবে উঠবে, মানে এখানে যাবে, এ ডবল নামবে মানে এখানে যাবে একদম ডাইরেক্ট, এ ডবল নামবে মানে এই একবার এই দুবার এখানে হবে, এ ডবল মানে ডবল একদম নামবে এখানে,
ए এখানে শুরু হয়ে যাবে উল্টা ए একবার উঠবে এসে এখানে ए ডাবল মানে এখানে হবে ए ডাবল মানে এখানে যাবে ए ডাবল মানে উঠবে নামবে এখানে এই সামনে উঠবে ए डबल मने एखाने आरो ए हाफ नामलो आरो तरे हाफ नामबे हाफ नामबे तरे एकटा डबल डबल नामाओ तो डबल नामाने एकदम नामबे आरो की करबे ए हाफ उठलो ए हाफ नामलो मने एखाने हबे तले ओ एकदम एखाने आमादेर प्राइस सेटा लास्ट তালি ডবল এই এই এখানে হবে উঠবে এ ডবল মানে এখানে এ ডবল মানে শুধু এ হয়ে যাবে উঠবে নামবে এ ডবল মানে এখানে হয়ে যাবে এ ডবল মানে এখানে নামবে এবার এ ডবল মানে এই নামলো এ ডবল মানে এই নামবে এই নামবে এ ডবল মানে এই আপে আছে এ ডবল মানে এখানে হবে এ ডবল মানে এখানে যাবে এ ডবল মানে উপরে আর এ ডবল মানে এখানে আর ও এখানে আর কেবল নামতে এ কেবল নামতে যাবে এই দেখো তাহলে এবার কোলো খবর কোলো দুবার এই একবার দুবার বলো বলো তাহলে দুবারে কে সৃষ্টি হলো এই একটা ওয়েভ এই দুটো ওয়েভ তাই তো এই দুবার করা মানে দুবার কি করলাম ওকে দুবার করলাম অসিলেট দুবার অসিলেট করা মানে কত হলো দুটো হলো আমাদের কোন তরঙ্গ এই একটা তরঙ্গ আবার এই একটা তরঙ্গ এগুলো সব আমাদের পরবর্তীতে যে সকল থিওরি দশা দশা পার্থক্য সব লাগে দেখো এবার এ আর এ কি হচ্ছে সমদশা দেখো এ আর এ কি সমদশা আবার এ আর এ কি সমদশা আবার এ আর এ কি সমদশা আবার আবার এ আর এ কি সমদশা তাই না দেখো এ এ সমদশা আবার এ এ সমদশা আবার এই কণা আবার এই কণা কি সমদশা এও আপ আবার এ এ কি সমদশা এও সমদশা তার মানে কি তার মানে এখানে কিন্তু সমদশা অনেকগুলো আছে তাহলে এই দুটার মধ্যে যে ওয়েভ মানে একটা পূর্ণ তরঙ্গ আবার এর যে মধ্যে ওয়েভ এটা একটা পূর্ণ তরঙ্গ আবার এর যে মধ্যে ওয়েভ একটা একটা পূর্ণ তরঙ্গ আবার এর আর এর যে মধ্যে ওয়েভ এই যে একটা পূর্ণ তরঙ্গ এই তো তাহলে যে কোনো মুহূর্ত মানে কি যে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে দুটি সমদশা সম্পন্ন তরঙ্গের সরি কণার যে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে যে কোন দুটি কণার সেটাকে অবশ্যই সমদশা সম্পন্ন যে কোনো তরঙ্গ গতির ক্ষেত্রে যে কোনো মুহূর্তে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকে আমরা কী বলবো পূর্ণ তরঙ্গ ক্লিয়ার তাহলে পূর্ণ তরঙ্গ হলো তরঙ্গ দৈর্ঘ্য হলো পর্যায়কাল হলো কম্পাঙ্ক হলো হলো বিস্তার হলো তরঙ্গ বেগ এবং আসল মেন জিনিস শুধু বুঝতে পারলাম যে দেখো আমি এখানে কিচ্ছু করিনি আমি শুধুমাত্র অসিলেট করেছি এবং কণাগুলোকে শুধু কম্পিত করেছি দেখো ওরা কিন্তু নিজেরা একটা ওয়েভ ফর্ম করে নিয়েছে এবং ওয়েভ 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 প্রপাগেট করছে ওয়েভ একটা দুটা যদি আরও করতাম তাহলে আরও হবে এভাবে করে শুধু কি শুধু প্রত্যেকটা কণা কি তাহলে এ ওকে এ ওকে ডিস্টার্ব এ ওকে ডিস্টার্ব এ ওকে ডিস্টার্ব তাহলে এখানে তাহলে এখানে ওয়েভটা ফর্মেশন কেন হচ্ছে তিনটা মেন একটা ইলাস্টিসিটি প্রপার্টি সেকেন্ড হচ্ছে গতিজাদ্য অ্যান্ড থার্ড হচ্ছে সংস্কৃতি তাহলে প্রত্যেকের মধ্যে সংস্কৃতি কাজ করার জন্য তাহলে সবাইকে সবাইকে ডিস্টার্ব করেছে ফলে এভাবে এভাবে ওরা অগ্রসর হয়েছে দেখো তাহলে এটাই আমাদের ওয়েভের মেন তাহলে ওয়েভ বা ওয়েভ বলতে কী বোঝায় ওয়েভ বলতে বোঝায় যে জড় মাধ্যমের কোনো একটা অংশে শুধু ডিস্টার্ব করে দাও ওই ডিস্টারবেন্সটাই এক জায়গা থেকে অপর জায়গায় অগ্রসর হয় কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো স্থানচ্যুত হয় না মানে ওয়েভ কি তো ওয়েভ হলো এক ধরনের ডিস্টারবেন্স ওয়েভ হলো এক ধরনের ডিস্টারবেন্স যা জড় মাধ্যমের মধ্যে দিয়ে এক স্থান থেকে অপর স্থানে
অগ্রসর হয় কিন্তু মাধ্যমের কণাগুলো কোনো স্থানচ্যুত হয় না এবং ওয়েভ যাওয়া মানে অ্যাকচুয়ালি ডিস্টারবেন্স যাওয়া, সেটা কি শক্তি বা ভরবেগ হিসাবে। ক্লিয়ার? তাহলে আবার আসো বোর্ডে। তোমরা দেখলে যে একটা দড়ির মধ্যে কী করে ওয়েভ যাচ্ছে, যে দড়ির কোনো একটা প্রান্তে যদি ডিস্টার্ব করি তবে ওই ডিস্টার্বটাই কি কিছু সময় পর ঠিক দড়ির অপর প্রান্তে গিয়ে পৌঁছাচ্ছে। আমি কিন্তু নিয়ে যাচ্ছি না, আমি কিন্তু কখনোই তরঙ্গকে নিয়ে যাচ্ছি না দড়ির অপর প্রান্তে। তোমরা নিজেরাই দেখতে পেলে যে আমার কাজ কি শুধু ওই দড়িকে একটা জড় মাধ্যম, শুধু আমার কাজ কি ওই দড়ির কোনো একটা অংশে ডিস্টার্ব করে দেওয়া। তাহলে ওই ডিস্টার্বেন্সটা কি ও আস্তে আস্তে গমন করছে, কিন্তু এটা ঠিক যে অ্যাকচুয়ালি তার প্রথম থেকে করলাম ডিস্টার্ব, ও কিন্তু আমি প্রথম থেকে ডিস্টার্ব করলাম, তাহলে যখন ফার্স্টে যখন কণা হলো ডিস্টার্ব তখন যে দূরে আছে ওই কণা, কিন্তু ওই কণা কিন্তু তখনও ডিস্টার্ব হয়নি। এবং কিছুক্ষণ পর কি দেখলাম যে আমার যেখানে আমি ডিস্টার্ব করলাম ওই ডিস্টার্ব কি থেমে গেল এবং ওই ডিস্টার্বেন্সটাই গিয়ে পৌঁছালো ওই দড়ির শেষ প্রান্তে। তার মানে অ্যাকচুয়ালি তরঙ্গ যাওয়া মানে ডিস্টার্বেন্স যাওয়া, ওই দড়ির কোনো অংশে ডিস্টার্ব করা মানে ওই ডিস্টার্বেন্সটাই এক জায়গায় অপর জায়গায় মুভ করলো, সেটা কীভাবে তরঙ্গরূপে, অ্যাকচুয়ালি মেন শক্তিটাই ফ্লো করলো। এবং তোমার দেখতে পেলে যে বোতামের মাধ্যমে কী করে প্রত্যেকটা কণা একই অপরকে ডিস্টার্ব করছে। এবং তোমরা বুঝতে পারলে যে ওই স্থিতিস্থাপকতা, গতিজাড্য এবং সংশক্তি এই তিনটার মাধ্যমে কী করে প্রত্যেকটা কণার সঙ্গে সংশক্তি বলের মাধ্যমে বা কী করে এক জায়গা থেকে অপর জায়গায় ওয়েভ প্রোপাগেট করছে। এবং তোমাদের বলা হলো যে পূর্ণ তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক, বিস্তার, তারপর হচ্ছে তরঙ্গবেগ। এবং এই যে কম্পাঙ্ক কত হবে, মানে কম্পাঙ্ক বলতে কী বললাম যে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে তাকে বলি আমরা কম্পাঙ্ক। এবার কম্পাঙ্ক কতগুলো সৃষ্টি হবে সেটা কিন্তু টোটালটাই ডিপেন্ড করছে আমার উপরে, মানে আমি এক সেকেন্ডে যতবার আমি এই আমার হাতকে একবার দুবার তিনবার চারবার, তাহলে আমি যদি এটা যদি করি একবার এক সেকেন্ডে তাহলে একটা কম্পাঙ্ক, যদি এটা যদি করি এক সেকেন্ডে একবার করলে একটা কম্পাঙ্ক, যদি আমার হাতই করে এক সেকেন্ডে দুটা তাহলে দুটা কম্পাঙ্ক। মানে অ্যাকচুয়ালি যে তরঙ্গ অগ্রসর হচ্ছে সেই তরঙ্গের কম্পাঙ্ক কত হবে সেটা কিন্তু ডিপেন্ড করে সোর্স, মানে আমি সোর্স, এই সোর্সের উপর ডিপেন্ড করছে, মানে আমি উৎস, আমি সোর্স, এই সোর্সের উপর ডিপেন্ড করছে কত কম্পাঙ্ক হবে। ক্লিয়ার? যে সোর্সের উপর কি ডিপেন্ড করছে কত হবে কম্পাঙ্ক, কত হবে তরঙ্গ দৈর্ঘ্য, কত হবে পর্যায়কাল, তাই তো? যে অ্যাকচুয়ালি সোর্সের উপর কি, সোর্সের উপরই মেনলি ডিপেন্ড করে কত কম্পাঙ্ক সেই তরঙ্গের। তো এবার এই যে মেকানিক্যাল ওয়েভ নন মেকানিক্যাল ওয়েভ, তোমরা বুঝতে পারলে যে জড় মাধ্যমের মধ্যে দিয়ে কী করে তরঙ্গ অগ্রসর হচ্ছে, দড়ি দিয়ে দেখালাম এবং আমি বোতাম দিয়ে দেখালাম। এবার এই যে মেকানিক্যাল ওয়েভ মানে যান্ত্রিক তরঙ্গ, তাহলে এই যান্ত্রিক তরঙ্গর বৈশিষ্ট্য কী বলবে? এই যান্ত্রিক তরঙ্গ যাওয়ার জন্য অবশ্যই মাধ্যম প্রয়োজন, যা যান্ত্রিক শক্তিকে এক কণা থেকে অপর কণায় ট্রান্সফার করছে, তাই তো? কী করে? সংশক্তির মাধ্যমে। এবার এই যে মেকানিক্যাল ওয়েভ, এই মেকানিক্যাল ওয়েভকে আবার আমরা ভাগ করি দুটি ভাগে, একটা এই মেকানিক্যাল ওয়েভের আবার দুটো আছে ভাগ, কার এই যে এই মেকানিক্যাল ওয়েভ এর আবার দুটো আছে ভাগ, একটাকে আমরা বলি তির্যক তরঙ্গ মানে ট্রান্সভার্স ওয়েভ, একটা বলা হয় অনুদৈর্ঘ্য তরঙ্গ, লংগিটিউডিনাল ওয়েভ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। অ্যাকচুয়ালি তির্যক তরঙ্গ কাকে বলবো, এখানে দেখাচ্ছি যে যখন তরঙ্গ, কেন এই তির্যক বলি আর বলি অনুদৈর্ঘ্য দুটাই কিন্তু কার বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে, মেকানিক্যাল মানে তির্যক তরঙ্গের জন্য জড় মাধ্যম প্রয়োজন, আবার অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রেও জড় মাধ্যম প্রয়োজন। তাহলে এখানেও কি মাধ্যমের কণাগুলো কাঁপছে, এখানেও মাধ্যমের কণাগুলো কাঁপছে, কিন্তু এই তির্যক তরঙ্গের ক্ষেত্রে মাধ্যমের মানে কম্পনশীল কণাগুলোর মানে মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গ গতির অভিমুখ যদি পরস্পর ক্রিয়ায় লম্ব, যেমন যে তোমরা দেখতে পেলে ওই বোতামে
যে দেখো তরঙ্গ গমন করছে এইদিকে, কিন্তু কি বোতামগুলো কাঁপছে আপ অ্যান্ড ডাউন, আপ এবং ডাউন, তাই তো? যে তোমরা দেখতে পেলে বোতাম হোক বা দড়ি হোক, তাহলে এক্ষেত্রে কে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমাদের তির্যক তরঙ্গ যাচ্ছে। তাই তির্যক তরঙ্গের ক্ষেত্রে মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর যদি হয় লম্ব বা যদি যদি থাকে সমকোণে, তাকে আমরা বলবো তির্যক তরঙ্গ। যেমন মানে কি অ্যাকচুয়ালি তরঙ্গ কি তরঙ্গ যাচ্ছে এই বরাবর, এটা ক্যাপিটাল ভি, ক্যাপিটাল ভি মানে তরঙ্গের বেগ, আর এই মাধ্যমে কি কণাগুলো শুধু এই আপ এবং ডাউন করছে। মানে কি স্মল ভি মানে কণার বেগ, তাহলে কণার বেগের সঙ্গে তরঙ্গ বেগ কত কোণে আছে, 90 ডিগ্রি কোণ করে আছে। তাই তির্যক তরঙ্গ আমরা কাকে বলবো, যে মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর লম্ব হলে তবে সেই তরঙ্গকে আমরা বলবো তির্যক তরঙ্গ। এবং তার মানে কি তির্যক তরঙ্গের ক্ষেত্রে কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং কি তরঙ্গের গতির অভিমুখ পরস্পর হয় লম্ব সমকোণ। এবং অনুদৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলবো, এক্ষেত্রে যে মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর সমান্তরাল। দেখো পাশে দেখানো হচ্ছে যে এক্ষেত্রে এই কণাগুলো কিন্তু কেমন কাঁপছে, এইভাবে কাঁপছে, তার মানে স্মল ভি কেমন, স্মল ভি আছে এই বরাবর এবং তরঙ্গ যাচ্ছে এই বরাবর, তাই তো? দেখো তরঙ্গ কি, তরঙ্গ যাচ্ছে এই বরাবর এবং কি মাধ্যমে কণাগুলো কাঁপছে এই বরাবর। তার মানে কি যে কোনো মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর সমান্তরাল হলে তবে তাকে আমরা কী বলি, অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাই তির্যক তরঙ্গ কাকে বলবো, যে তির্যক বলি আর বলি অনুদৈর্ঘ্য দুটাই কিন্তু আমাদের মেকানিক্যাল ওয়েভের পার্ট। তাহলে এখানেও মাধ্যম প্রয়োজন, এখানেও মাধ্যম প্রয়োজন, তাহলে এখানেও কি কণাগুলো এসএইচএম করছে, এখানেও কণাগুলো এসএইচএম করছে, এখানেও কণাগুলো কাঁপছে, এখানেও কণাগুলো কাঁপছে, কিন্তু কাঁপার ধরন আলাদা। তির্যকের ক্ষেত্রে কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির, তরঙ্গের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর হচ্ছে লম্ব, তাকে আমরা বলি তির্যক। আর অনুদৈর্ঘ্যকে বলবো যে মাধ্যমের কম্পনশীল কণাগুলোর গতির অভিমুখ এবং তরঙ্গের গতির অভিমুখ পরস্পর সমান্তরাল, তাকে আমরা কী বলবো, অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবং এবং দেখো তোমাদের দেখানো হচ্ছে যে এই অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রেও কণাগুলো কিন্তু এসএইচএম করছে। দেখো এক জায়গাতে থেকে শুধুমাত্র যাওয়া আসা করছে, মানে বাম থেকে ডান আর ডান থেকে বাম। তুমি যদি ভালো করে দেখো, তুমি যে কোনো একটা যদি পার্টিকেলস দেখো, দেখবে যে ও শুধুমাত্র যাওয়া আসা করছে। আর যদি দেখো ক্যাজুয়ালি কী দেখবে, তুমি যদি দেখো ক্যাজুয়ালি, দেখো ক্যাজুয়ালি দেখলে তোমার মনে হবে যে তরঙ্গ অগ্রসর হচ্ছে, কিন্তু যদি ভালো করে দেখো যে দেখবে যে কণাগুলো কিন্তু আপ মানে আসা যাওয়া করছে। সেম এক্ষেত্রে যদি তুমি দেখো যে যদি দেখো ক্যাজুয়ালি কী দেখবে যে একটা ওয়েভ যাচ্ছে, কিন্তু যদি দেখো যে একটা কণাকে দেখবে শুধু ওর আপ এবং ডাউন করছে। এবার এবার এই তির্যক তরঙ্গ একমাত্র যেতে পারে কঠিনের মাধ্যমে, কঠিন। আর যদি বলা একদম, যদি বলা আদর্শ, যদি বলা আদর্শ অনুদৈর্ঘ্য তরঙ্গ, তাহলে কিন্তু ও যেতে পারে কঠিন দিয়েও যায়, তরল দিয়েও যায় এবং গ্যাস দিয়েও যায়, এই তিনটাই যায়। মানে অ্যাকচুয়ালি তির্যক তরঙ্গ শুধুমাত্র কঠিন দিয়ে যায়, আর অনুদৈর্ঘ্য কিন্তু এই তরঙ্গ কঠিন দিয়েও যায়, তরল দিয়েও যায়, আবার গ্যাস দিয়েও যায়। আর যদি কি বলি একদম আদর্শ তির্যক, আদর্শ তির্যক, আদর্শ তির্যকের মধ্যে দিয়ে কিন্তু আদর্শ তির্যক তরঙ্গ কিন্তু কখনোই করতে তরল এবং গ্যাস দিয়ে যেতে পারে না, কিন্তু কিন্তু কিছু কিছু কি আবার আবার তির্যক যেতে পারে, কিন্তু ওগুলো ওগুলো সম্পূর্ণ আদর্শ না। যেমন দেখবে ওই যে জলের মধ্যে দিয়ে, যে তোমরা কি দেখলে জলের মধ্যে দিয়ে যে ওয়েভ ফর্ম করছে সেটা কেমন, তির্যক, সেটা কি হচ্ছে তির্যক। কিন্তু অ্যাকচুয়ালি ওই জলের উপরের সারফেসে যেসব কণাগুলো আছে ওরা কিন্তু পাশাপাশিও কাঁপছে, আবার আবার কেউ কেউ উপর নিচেও কাঁপছে। সেই জন্য যে কোনো একটা জলের মধ্যে দিয়ে যখন কোনো ওয়েভ যাবে সেই সময় জলের উপরিতলে থাকা কণাগুলো কিন্তু সমান্তরালভাবেও কাঁপে, আবার লম্বভাবেও কাঁপে। তার মানে কি জলের উপরিতলে কিন্তু আমরা তির্যকও পাই দেখতে, আবার অনুদৈর্ঘ্য তরঙ্গও দেখতে পাই। কিন্তু যদি বলি একদম আইডিয়াল ট্রান্সভার্স ওয়েভ, তাহলে এটা কিন্তু একমাত্র যাবে কোথায়, কঠিনের মধ্যে। কেন, কারণ কারণ এই তির্যক, কারণ এই তির্যক
तरंगेर क्षेत्रे कणार तार आकृति परिवर्तन करे, माध्यम तार आकृति चेंज करे। देखला ना जे दड़ी छिलो एरकम, दड़ी होये गेलो एरकम, तई तो जे दड़ी छिलो एरकम किन्तु दड़ी कि कि किन्तु दड़ी होये गेलो एरकम, तार माने कि तार माने एक्चुअली, तार माने कि एक्चुअली दड़ी तार आकृति परिवर्तन करछे। তাহলে তির্যক তরঙ্গের ক্ষেত্রে মাধ্যমের কণাগুলোর আকৃতি পরিবর্তন করে, একমাত্র আকার এবং আকৃতি কার আছে? কঠিনের। ফলে কঠিনই একমাত্র হতে হতে পারে তির্য তরঙ্গ, কিন্তু তরল এবং কি গ্যাসের কোনো আকৃতি হয় না। ফলে আকৃতি পীড়ন এই তির্যক তরঙ্গে সৃষ্টি হতে পারে না। সেই জন্য তির্যক মানে কঠিন এবং কি কঠিনের মধ্যে কঠিনের কি নির্দিষ্ট আকার আছে, আকৃতি আছে, ফলে ওদের মধ্যে কি কৃন্তন পীড়ন সৃষ্টি হবে। ফলে কঠিনের মধ্যে কি যে ওই ইলাস্টিসিটি প্রপার্টি দেখাবে, ওই আকৃতিজন আকৃতি আকৃতিজনিত। ফলে এই তির্যক তরঙ্গে কণাগুলোর তার আকার এবং আকৃতি চেঞ্জ হয়, এবং কঠিন পদার্থের যেহেতু আকার এবং আকৃতি আছে, এবং কঠিন পদার্থ যেহেতু কৃন্তন পীড়ন এবং কৃন্তন বিকৃতি সৃষ্টি হতে পারে, সেই জন্য এই কঠিনের মধ্যে দিয়ে একমাত্র তির্যক তরঙ্গ যাবে। কিন্তু তরল এবং গ্যাসের মধ্যে কিন্তু কোনো আকার এবং আকৃতি হয় না, ফলে এরা কোনো কৃন্তন পীড়ন বা কৃন্তন বিকৃতি সহ্য করতে পারে না। ফলে এদের মধ্যে দিয়ে কিন্তু কোনো তির্যক যেতে পারবে না, কেন এদের কোনো আকার এবং আকৃতি নাই তো। এবং তির্য তরঙ্গ যা মানে কি তার আকার আকৃতি চেঞ্জ করা কার হয়, একমাত্র কঠিন। কেন কঠিন কৃন্তন পীড়ন সহ্য করতে পারে, ফলে ওকে আবার নিয়ে আসতে পারে। ফলে কঠিন নিয়ে যাবে একমাত্র যাবে তির্যক। তরল এবং গ্যাসের কোন গ্যাস দেখে কখনো যাবে না, তরল এবং গ্যাস দেখে কখনোই যাবে না, কেন কেন এদের কোনো আকার এবং আকৃতি হয় না। কিন্তু দেখো এই অনুদৈর্ঘ্য কি তরঙ্গের ক্ষেত্রে মাধ্যমের কণাগুলো শুধু আয়তন চেঞ্জ হয়, আয়তন। আমি যখনই কথা বললাম এই মাধ্যমে কি এই জড় মাধ্যমের বায়ু কণাগুলো তার আয়তন চেঞ্জ করছে, তার মানে অ্যাকচুয়ালি কঠিন তরল গ্যাস এই তিনটার ক্ষেত্রে কি আয়তন বর্তমান, কঠিনেরও আছে আয়তন, তরলেরও আছে আয়তন, এবং গ্যাসেরও আছে আয়তন। তিনটারই কি আয়তন থাকার জন্য, এবং এই আয়তন কি পরিবর্তন প্রত্যেকটা পদার্থের হয়, এবং এই অনুদৈর্ঘ্য কি তরঙ্গ তাহলে তিনটার মধ্যে যায়। তাহলে অ্যাকচুয়ালি যে অনুদৈর্ঘ্য তরঙ্গ যাওয়া মানে মাধ্যমের আয়তন চেঞ্জ করতে করতে যাওয়া। তাহলে আয়তন চেঞ্জ কার হয়, কঠিনেরও হয়, তরলেরও হয়, আবার গ্যাসেরও হয়। তাই তিনটারই ক্ষেত্রে কি আয়তন পরিবর্তন হয়, ফলে এই তিনটার ক্ষেত্রেই আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ দেখতে পাই। যে অ্যাকচুয়ালি বলে দিই এই যে এই তির্যক তির্যক তরঙ্গ যাচ্ছে কেমন, এই যেরকম তোমাদের অলরেডি দেখানো হয়েছে একদম ডেমোস্ট্রেশন দিয়ে, ওয়াই এটা এক্স, তাই তো। তাহলে এখানে কি এই কণাটা এখানে নামছে, এও নামছে, এ উপরে উঠছে, এ উপরে উঠছে, এ উপরে উঠছে, এ নামছে, এও নামছে, এ নামছে, এ নামছে, এও নামছে, উপরে উঠছে, উপরে উঠছে, উপরে উপরে উঠছে, নামছে, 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 এরপরে উঠছে, তাই তো। ওরা এভাবে যাচ্ছে, এবং এই যে পয়েন্টটা যদি বলি ও এ বি সি, এটা ডি ই, এই হলো। তা দেখো এই যে এ পয়েন্ট, বি পয়েন্ট এবং সি পয়েন্ট, এই তিনটা পয়েন্টকে আমরা কী বলি তরঙ্গ শীর্ষ। তাহলে তাহলে তির্যক তরঙ্গের ক্ষেত্রে কি তির্যক তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ অগ্রসর হচ্ছে এই দিকে, কিন্তু কি মাধ্যমিক কণাগুলো কাঁপছে কেমন ওর সঙ্গে পারপেন্ডিকুলার। তাহলে এটাকে আমাদের তির্য তরঙ্গ। তাহলে এই তির্য তরঙ্গের ক্ষেত্রে এই এ পয়েন্ট, বি পয়েন্ট, সি পয়েন্ট, এই তিনটা পয়েন্টকে আমরা কী বলি তরঙ্গ শীর্ষ। আর এই যে ডি পয়েন্ট, ই পয়েন্ট, দেখো এ উপরে, বিও উপরে, সি উপরে, এই তিনটাকে আমরা কী বলি সমদশা। আবার ডি এবং ই এরও আবার সমদশা, কারণ এও তিনটাও উপরে, এই দুটো আবার নিচে। তাহলে এই তিন এই তিনটাকে আমরা কী বলি তরঙ্গ শীর্ষ, আর এই ডি এবং ইকে আমরা কী বলি তরঙ্গ পাদ। তাহলে তির্যক তরঙ্গ এক স্থান থেকে অপস্থানে গমন করা মানে তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাদ আকারে যাওয়া। আর অনুদৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য তোমার সব থেকে ভালো বুঝতে পারবে একটা স্প্রিংয়ের মধ্যে, একটা স্প্রিংকে তুমি যখনই একটা স্প্রিং কোনো দেওয়ালে আটকে আছে, তুমি টেনে যদি যদি তুমি টেনে যদি ছেড়ে দাও কী দেখবে স্প্রিং এভাবে দুলছে, তার মানে কি তাহলে তরঙ্গ যাচ্ছে এই বরাবর আর মাধ্যমে কণাগুলোও এভাবে কাঁপছে, মানে ওর কি ওরা হয় পরস্পর সমান্তরাল। তাহলে আমরা কী দেখবো স্প্রিং হাতে এরকম দেখবো,
এরকম যে দেখবো যে কোথাও কি ওরা একদম একদম সংকোচন হয়ে গেছে, কোথাও আবার প্রসারণ, কোথাও সংকোচন, কোথাও আবার প্রসারণ। তাই যেখানে হয়েছে সংকোচন তাকে আমরা কি বলি ঘনীভবন, আর যেখানে কি হয়েছে প্রসারণ তাকে আমি বলি তনুভবন। তনুভবন তাই এখানে কি হবে সংকোচন ঘনীভবন, এখানে আমরা কি হবে তনুভবন। তার মানে যে তরঙ্গ এই অনুদৈর্ঘ্য তরঙ্গ এক জায়গা থেকে অপর জায়গায় যাওয়া মানে ও ঘনীভবন এবং তনুভবন করতে করতে যাওয়া, আবার এই ঘনীভবনগুলোকে আবার সমদশা, আবার তনুভবনগুলো আবার সমদশা। এবং এক্ষেত্রে এক্ষেত্রে তরঙ্গ সৃষ্টি এবং তরঙ্গপাত কেন সৃষ্টি হচ্ছে তোমরা বুঝতে পারলে একদম বোতাম দিয়ে, কিন্তু এখানে এই ঘনীভবন তনুভবন কেন সৃষ্টি হচ্ছে সেটা তোমাদের বলা হয়নি, তোমরা এটা পড়বে একদম শব্দ তরঙ্গ দিয়ে। কারণ অ্যাকচুয়ালি এই অনুদৈর্ঘ্য তরঙ্গ এক প্রকারের শব্দ তরঙ্গ, মানে কি অ্যাকচুয়ালি শব্দ তরঙ্গ এক প্রকারের অনুদৈর্ঘ্য তরঙ্গ। তোমরা ওখানে গিয়ে দেখবে এখানে কেন হচ্ছে ঘনীভবন এবং তনুভবন। ক্লিয়ার? যে এটা তো তৃতীয় তরঙ্গ, এবং দেখো, এবং তোমাদের অলরেডি আমি কিছু জিনিস আলোচনা করা হয়ে গেছে যে পূর্ণ তরঙ্গ, তাই তো পূর্ণ তরঙ্গ বলে দিয়েছি, তরঙ্গ দৈর্ঘ্য বলে দিয়েছি, কম্পাঙ্ক বলে দিয়েছি, পর্যায়কাল বলে দিয়েছি, এটাকে আমাদের তির্যক তরঙ্গ। কেন তরঙ্গ বিস্তার করছে এই বরাবর আর কণা কাঁপছে আপ এবং ডাউনে, এটা ও পয়েন্ট, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, সি পয়েন্ট, ডি পয়েন্ট, ই পয়েন্ট, এফ পয়েন্ট, জি পয়েন্ট, এইচ পয়েন্ট, আই পয়েন্ট। দেখো আমি অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছি ও এও নামবে এখানে, ও নামছে এখানে, ও উঠছে উপর দিকে, এ বার উপরে উঠছে, এই পয়েন্টও উপরে উঠছে, এই পয়েন্ট উপরে উঠছে, এ নিচের দিকে, এ নিচের দিকে, এ নিচের দিকে, এ নিচের দিকে, ও নিচের দিকে, ও আবার উপরের দিকে, এ আবার উপরের দিকে, এ বার উপরের দিকে, এ নিচে নিচে নিচে, ওই আবার উপরে। দেখো তার মানে দেখো যে এই যে ও পয়েন্ট কি নিচে আছে, ডি পয়েন্টও কি নিচে আছে, তাহলে এই দুটা পয়েন্ট কি সমদশা সম্পন্ন। এরকম কেন হচ্ছে এই উপর নিচ তীরগুলো কেন, ওটা কিন্তু মানে অলরেডি দেখানো হয়ে গেছে কিন্তু। তাহলে ও এবং ডি, তাহলে এই দুটা পয়েন্ট কি আমাদের সমদশা সম্পন্ন, তাহলে এই দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাহলে এটাকে আমরা কী বলবো পূর্ণ তরঙ্গ। এবং দেখো আমরা কিন্তু এটাই পেয়েছিলাম ওই বোতাম দিয়ে যে এক এটাকে একটা পূর্ণ তরঙ্গ। তাহলে কি এই কোনো তরঙ্গতির ক্ষেত্রে যে কোনো সময়ে দুটি সমজাতীয় কণার মধ্যবর্তী তরঙ্গ তাকে আমরা কেউ কী বলি তরঙ্গ পূর্ণ তরঙ্গ, তাই তো? যে কোনো তরঙ্গতির ক্ষেত্রে যে কোনো সময়ে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাকে আমরা কী বলি তরঙ্গ মানে পূর্ণ তরঙ্গ। কোনো তরঙ্গগতির ক্ষেত্রে যে কোনো সময়ে দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ, তার মানে কি এইটা সমদশা এটা সমদশা, তাহলে এদের মধ্যবর্তী যে তরঙ্গ তাকে আমরা কী বলি একটা পূর্ণ তরঙ্গ। আবার দেখো আবার এই ডি পয়েন্ট আবার এইচ পয়েন্ট কি আবার সমদশা, দেখো এও নামছে এও নামছে, তাহলে আবার তাহলে এখান তাহলে মানে এই দুটি কি সমদশা, তাহলে এই দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী যে তরঙ্গ তাহলে তাহলে আবার এরকম একটা একটা পূর্ণ তরঙ্গ। তাহলে এই একটি পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য তাকে আমরা কী বলি ল্যামডা, তাহলে এখান থেকে এটা কত ল্যামডা, তাহলে আবার এখান থেকে এটা কত হবে ল্যামডা। এবং একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হতে যে সময় লাগে তাকে আমরা কী বলি পর্যায়কাল মানে ক্যাপিটাল টি। এবং এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে আমরা কী বলি কম্পাঙ্ক, যাকে আমরা লিখি এন দিয়ে, টি মানে কি পর্যায়কাল, এন মানে কম্পাঙ্ক, মানে এক সেকেন্ডে এরকম জটা সৃষ্টি হবে, মানে এরকম সৃষ্টি মানে কি একটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে, তাহলে এক সেকেন্ডে কী হবে এরকম যতগুলো সৃষ্টি হবে সেটা হলো কম্পাঙ্ক। বিস্তার কি কম্পনশীল কণাগুলো তার সর্বোচ্চ সরণ তাকে আমরা বিস্তার, এটা বিস্তার বা এটাও আমাদের বিস্তার। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে অ্যাকচুয়ালি তোমাদের এই ওয়েভ তোমাদের সম্পূর্ণভাবে দেখানো হলো, ও আটিস আছে সেটা তোমাদের জিনিস আছে, আরেকটা সেটা বলা হয়নি সেটা আছে তরঙ্গমুখ, তরঙ্গমুখ বলা হয়নি, তরঙ্গমুখ, তরঙ্গমুখ বলতে বোঝায় কোনো তরঙ্গ অগ্রসর হওয়ার ক্ষেত্রে তার লম্বভাবে থাকা যে তল
ताकि आमरा बोली ओर तरंग मुख। कोनो तरंग जदि विस्तार लाभ करे तबे कोनो तरंग जावार क्षेत्रे तार लम्ब हबे जे थाका तल ताकि आमरा बोलबो तरंग मुख। ए तरंग मुख हय दुई प्रकार, एकटा बोली आमरा गोलीय, एकटा आमरा बोली गोलीय तरंग मुख, आर सेकेंड की बोली समतल तरंग मुख। जदि जदि कोनो एकटा पॉइंट सोर्स जेमन पुकुरे, ये गोलीय तरंग मुख तुम्हारा सब थेके भालो बुझते पारबे, कोनो एकटा पुकुरेर मध्ये जदि ढेल फेले दी कि देखबे ওই পুকুরে ওই ঢেলটা কি একটা গোল গোল করে ওয়েব যাচ্ছে। দেখবা পুকুরে যে ঢেল ফেলে দাও কি দেখবে গোল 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 করে যে সৃষ্টি হয়েছে ওই এক একটা গোলগুলোকে আমরা কি আমরা কি বলবো গোলীয় তরঙ্গমুখ। আর যদি আর যদি আর সমতলকে বলবো, যদি পাশাপাশি দুটি সমান্তরাল বা তিনটি সমান্তরাল ওয়েব যায় তবে ওদেরকেই আমরা ওদের সঙ্গে লম্ব যে সমতল তাকে আমরা কি বলবো সমতল তরঙ্গমুখ। অ্যাকচুয়ালি তাহলে তরঙ্গ কী হলো, তরঙ্গ কী করে প্রোপাগেট করছে সেটা বললাম, তরঙ্গ অ্যাকচুয়ালি কী তার ডেমোস্ট্রেশন দেওয়া হলো এবং তরঙ্গ সম্বন্ধে বিভিন্ন রাশিগুলো বলা হলো, তার সঙ্গে তরঙ্গ কয় প্রকার, মেকানিক্যাল ওয়েভ নন মেকানিক্যাল ওয়েভ আমরা মেনলি পড়ব, মেকানিক্যাল ওয়েভ মেকানিক্যাল ওয়েভের ডিস্টারবেন্স কী হয় সরণ চাপ ঘনত্ব এবং তির্যক কী অনুদৈর্ঘ্য কী। ক্লিয়ার? তাহলে তরঙ্গের মেন কনসেপ্ট আজকের ভিডিওতে দেওয়া হলো, তোমরা একদম মন দিয়ে দেখবে মন দিয়ে পড়বে বই মন দিয়ে পড়বে তাই টোটাল কনসেপ্ট হবে ক্লিয়ার। আমরা আসছি নেক্সট ক্লাসে চলো তরঙ্গের সমীকরণ নিয়ে। থ্যাংক ইউ।